الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. فقال النبي صلى الله عليه وسلم: المسجد بيت كل تقي. وقال عليه الصلاة والسلام: من ألف المسجد ألفه الله، أو كما قال صلى الله عليه وسلم. میرے محترم دوستو، بزرگو، عزیز ساتھیو، اللہ رب العزت نے جس طریقے سے دین نازل فرمایا اور اس پر دنیا اور آخرت میں کامیابی کے وعدے فرمائے، اسی طریقے سے دین کی محنت اللہ رب العزت نے ہمیں عطا فرمائی، اور اس دین کی محنت کے طریقے بھی اللہ رب العزت نے ہمیں سکھلائے. تمام انبیاء علیہ الصلوات و تسلیمات کے واقعات یہ دعوت کی محنت کے اصول ہیں. جتنا امت دعوت کے اندر انبیاء علیہ الصلوات و تسلیمات اور حضرات صحابہ رضی اللہ عنہ اجمعین کے مشابہ ہوگی، اتنا اللہ رب العزت ہدایت سے نوازیں گے. بسم اللہ الرحمن الرحیم، نحمده ونصلی علی رسوله الکریم، اما بعد. محترم دوست و بزرگ و معزز مہمان بولین، جا اللہ رب العالمین جرکم بھاوے دین امدر کے دان کرسین، تو دین المدر اللہ تعالی دنیا بان آخرتر کامیابی سرکم وعدہ کرسین، اور اللہ تعالی وہی دینر محنتر طریقہ و امدر کے شدے سین، دینر محنتر طریقہ سے محنت کی بھاوے کرسا ہوئے لوٹا آمدر کے شکھے سین، جا حضرت انبیاء علیہ السلام ابن حضرت صحابہ اکرام رضی اللہ تعالیٰ عنہ مجمعین دل زندگی تویتا پاوا جائے، جا حضرت انبیاء علیہ السلام جے گھٹتا گلا کلام پاکے آج سے ای شوق گھٹتا گلا ہلو دینر محنت رسول اگلا کے رسول ہی شبے بلنونا کرا ہوئی. جس طریقے سے سنت عادت ہے جس میں قیامت تک کوئی تبدیلی نہیں، اور سنت عبادت ہے جس میں بھی قیامت تک کوئی تبدیلی نہیں، اور ان سنتوں کا کوئی اور بدل نہیں، کھانے کے آداب، پینے کے آداب، ضروریات زندگی کے طریقے متعین ہیں، عبادات کے طریقے سنت طریقے متعین ہیں، اس میں قیامت تک کوئی تبدیلی نہیں. اسی طریقے سے دعوت کے طریقے اور دعوت کی سنتیں متعین ہیں، اس میں بھی قیامت تک کوئی تبدیلی نہیں. لوگ سمجھتے ہیں کہ دعوت کی محنت یہ حالات کے اعتبار سے ہے، شخصیتوں کے اعتبار سے ہے، تجربوں کے اعتبار سے ہے، یہ تنظیمی مزاج ہے. دعوت کا مزاج یہ ہے
کہ ہر زمانے میں ہر دور میں یہ گام صرف اور صرف اس طریق اور نہج پر چلے گا جس پر اللہ رب العزت نے دور اول میں صحابہ کو چلایا اور وہ ہدایت کا ذریعہ بنا. جتنا ہم دعوت کے کام میں صحابہ کی سیرت کو سامنے رکھیں اتنا ہدایت اور اسباب ہدایت سے اللہ تعالی ہمیں نوازے گی, اور جتنا ہمارا کام ہمارا طریقہ کار اور ہماری محنت سیرت سے دور ہوگی اتنا ہم ہدایت اور اسباب ہدایت سے محروم ہوتے چلے جائیں گے. ولنجے جو سنت جدا سنت المدے تو ہلو سنت عادت سنت عادت এটা নির্দিষ্ট জিনিস, এর মধ্যে কোনো পরিবর্তন আসবে না, এমন পর্যন্ত এর মধ্যে কোনো পরিবর্তন আসবে না, এর কোনো বদল হবে না. এরকম সুন্নতে আবাদত এটাও মোতায়েন, এটাও নির্দিষ্ট, এর মধ্যেও কোনো পরিবর্তন আসবে না, এটার কোনো বদল নাই. আর এর মধ্যে হেদায়তের ওয়াদা রয়ে গেছে. বলে এরকম ভাবে সুন্নতে আবাদত যেটা সুন্নতে আবাদতের মধ্যে কোনো পরিবর্তন নাই, যে নামাজের যে তরিকা শিখানো হয়েছে আবাদতের যে তরিকা শিখানো হয়েছে তার মধ্যে পরিবর্তন নাই, ঠিক এরকম ভাবে দাওয়াতের যে তরিকা মানে সেটাও নির্দিষ্ট করা তার মধ্যে কোনো পরিবর্তন নাই, তারও কোনো বদল নাই, কেমন পর্যন্ত তার মধ্যে কোনো বদল আসছে না. মানে মানুষ মনে করে, মানুষ ধারণা করে যে দাওয়াতের কাজ তো হালাত হিসাবে পরিবর্তন হবে, ব্যক্তি হিসাবে পরিবর্তন হবে. বলে না না, এর মধ্যে কোনো পরিবর্তন নেই, যেরকম ঠিক করে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে ঠিক ওরকমই চলবে. আর সেটা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের দাওয়াতের তরিকা. বলে ওনারা যেভাবে দাওয়াত দিচ্ছেন, ওনারা যেভাবে মেহনত করছেন, ওইটাই দাওয়াতের তরিকা, ওইটাই নির্দিষ্ট তরিকা যার দ্বারা দুনিয়াতে হেদায়েত আসবে. বলেন যে এই যে তরিকার পরিবর্তনের একটা চিন্তা, এটা হলো মানুষের তানজিমি মেজাজ, এটাকে বলে সাংগঠনিক মেজাজ, এটা সংগঠন, মানে এটা ওই মেজাজ. কিন্তু দাওয়াত যেটা মানে এটা তরিকাকে ঠিক করে দেওয়া হয়েছে, কোনো পরিবর্তন আসছে না. দাওয়াত কি সুন্নতো মে সবচেয়ে বুনিয়াদি সুন্নত ইয়ে হে কে উম্মত কো মসজিদ কে মাহল মে লাকার দাওয়াত দি যায়, اور امت کو مسجد کے ماحول میں اور مسجد کے اعمال میں جمع کیا جائے. اس لیے کہ اللہ رب العزت نے مومنوں کی تربیت کا اور تزکیے اور ہدایت کا وعدہ مسجد کے ماحول میں فرمایا ہے, اور ہر مومن کے ذمے اللہ رب العزت نے یہ ذمہ داری رکھی ہے کہ وہ مساجد کو اعمال سے آباد کریں. ہر ایمان والے کے ایمان کی علامت اور ایمان کا تقاضا ہے مساجد کو آباد کرنا. اسی لیے اللہ رب العزت نے قرآن مجید میں مساجد کی حرمت بیان فرمائی اور اس کے فائدے بیان کیے, اور آپ صلی اللہ علیہ وسلم نے اپنے دور نبوت میں امت کی تربیت اور امت کی تعلیم مسجد کے اندر فرمائی تاکہ قیامت تک معلوم ہو جائے کہ مسجد یہ مسجد اور مسجد کے اعمال یہ امت کی تربیت کے یقینی اسباب میں سے ہیں. جتنا امت مسجد اور اعمال مسجد سے جڑے گی اتنی ہدایت پر آتی چلی جائے گی, جہالت سے نکلتی چلی جائے گی, اور علم پر آنا آسان ہو جائے گا. اس لیے ہماری اس محنت کا بنیادی مقصد کہ امت کو اجتماعی طور پر مسجد اور اعمال مسجد پر امت کو لایا جائے. بولے جو دعوت اور محنت اور جو بنیادی اصول سیٹا ہلو مانوش کے دعوت دا ہوئے, اور دعوت دیئے مانوش کے مسجد آنا, مانوش کے مسجد آنا اور مسجد اینے تادر کے دعوت دوا, مانوش کے مسجد دیا آشا اور تادر کے اجھنے دعوت دوا. مسجد جدا ایٹا ہلو تربیت اور جاگا, مسجد ہلو تذکیہ اور جاگا, ভিতরকে পরিষ্কার করা সাফ করার জায়গা, এটা হলো মসজিদ. এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের
মসজিদের যে কত মর্যাদা ফজিলত ওটা বয়ান করছেন আল্লাহ তাআলা কালামে পাকে মসজিদের মর্যাদা বয়ান করছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওইভাবে মেহনত করছেন যে মানুষকে তরবিয়ত মানুষের মসজিদের মধ্যে করছেন মসজিদের মধ্যে মানুষকে দাওয়াত দিচ্ছেন এই মসজিদ মসজিদে তো ইমানওয়ালারা ইমানওয়ালাদের তাল্লুক তো মসজিদের সাথে হয় ইমানওয়ালাদের সম্পর্ক মসজিদের সাথে হয় ইমানওয়ালারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে তো মসজিদ হলো মানুষের তরবিয়ত এবং তজকিয়ার জায়গা এই জন্য ওইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করে দেখাইছেন آپ صلی اللہ علیہ وسلم کو مسجد کے اندر آنے والے لوگوں کو دین سکھلانے کے لیے ان کی تعلیم و تربیت کے لیے مسجد کے ماحول میں ٹھہرانے میں آپ کو اصرار ہوا کرتا تھا اس لیے کہ مسجد تربیت کا ماحول ہے اور فرشتوں کا ماحول ہے اسی لیے جب طائف کا قبیلہ آپ کی خدمت میں رمضان کے مہینے میں حاضر ہوا اور انہوں نے شرطیں لگائیں کہ ہم بت پرستی نہیں چھوڑیں گے اور نمازیں نہیں پڑھیں گے رمضان کے روزے نہیں رکھیں گے زکوٰۃ نہیں دیں گے جہاد نہیں کریں گے آپ صلی اللہ علیہ وسلم نے ان کی ساری شرطیں منظور فرما کر انہیں مسجد کے اندر ٹھہرایا کیوں روایت میں آتا ہے تاکہ ان سارے احکامات کے لیے ان کے دل نرم ہو جائیں مسجد کے ماحول سے احکامات کی استعداد اور اسلام پر چلنے کی استعداد پیدا ہو جاتی ہے فرشتوں کے پروں کے تاثیر کی وجہ سے اس طرح احکام کی استعداد پیدا ہوتی ہے جس طریقے سے مرغی کے پروں کی وجہ سے انڈوں میں حیات پڑ جایا کرتی ہے چنانچہ روایت میں آتا ہے کہ یہ طائف کے لوگ اسی رمضان کے روزے رکھنے لگے زکوٰۃ بھی دینے لگے نمازیں بھی پڑھنے لگے اور دین کی نسبت پر اللہ کے راستے میں جان و مال لے کر جہاد کے لیے بھی تیار ہو گئے یہ مسجد کے ماحول اور فرشتوں کے پروں کی حرارت اور تاثیر کا اثر ہے مسجد جفن آستے سفر مانوش جہالت اور اجتا تھی کہ بائد ہوئے آستے انہیں تدر حاصل ہو گئے বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মসজিদে রাখতেন আর এই রাখার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চেষ্টা করতেন যে কিভাবে মসজিদের মাহলে তাদেরকে রাখা যায় এই জন্য বলেন যে তায়েব থেকে যখন যে কবিলা যখন আসলো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মসজিদের মধ্যে রাখলেন বলে তাদের অবস্থা তো এই ছিল যে তারা তো মুক্তিকে ছাড়তে অস্বীকার করতেছিল এরকম তারা নামাজ পড়তে অস্বীকার করতেছিল তারা জাকাত দিতে অস্বীকার করতেছিল তারা আল্লাহর রাস্তায় দায়ী হতে অস্বীকার করতেছিল জাহাদকে তারা অস্বীকার করতেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মসজিদের মাহলে রাখলেন মসজিদের মাহল মানুষের দিলকে নরম করে এটা হলো ফেরেশতাদের মাহল পবিত্র মাহল পবিত্র পরিবেশ এই পবিত্র পরিবেশে যখন মানুষ থাকে তখন দিল মানুষের নরম হয় সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মসজিদে রাখলেন আর ওই মসজিদে রাখার দ্বারাই তাদের উপর আসর পড়ল এই এই পরিবেশের আসর তাদের উপর পড়ছে মানে তারা রমজান মাস ছিল তারা মসজিদে থাকতেছিল আর তাদের দিনের মধ্যে পরিবর্তন আসছে তারা ওই রমজানের রোজাও রাখতে শুরু করছে এরকম তারা নামাজ পড়তে শুরু করছে তারা জাকাত আদায় করতে শুরু করছে সব আমলেই যাদের জন্য তারা তৈরি হয়ে গেছে সব আমলের জন্যই তারা তৈরি হয়ে গেছে ওই মসজিদের মাহলে থেকে বলেন যে মসজিদে থাকা এটা কিরকম যেরকম ওই মুরগির মুরগির বাচ্চা যেরকম নাকি পরের নিচে থাকে আর ওর মধ্যে তার লালন পালন হয় এরকম মসজিদের মাহলে যখন থাকে তখন মানুষের তরবিয়ত হয় মানুষের জিন্দগির মধ্যে এরকম পরিবর্তন আসে ভালো জিনিস তার মধ্যে পয়দা হয় এই জন্য তাদেরকে মসজিদে রাখা হইত امت کے اندر اجتماعی طور پر بگاڑ اور فساد کی بنیادی وجہ امت کا فارغ وقت مسجد سے باہر گزرنا ہے اگر یہ امت اپنا فارغ وقت مسجد کے حوالے کر دے
تو پورے عالم کے اندر سے فساد ختم ہو جائے اور پورے عالم میں اجتماعی طور پر فلاح و فلاح پیدا ہو جائے. اس لیے کہ بازار کا ماحول اتنا نحوست بھرا ماحول ہے, اتنا ایمان سوز ماحول ہے. روایتوں میں آتا ہے کہ شیطان اپنا مرکز وہیں بنائے ہوئے ہے, اپنا جھنڈا وہیں گاڑتا ہے, انڈے وہیں دیتا ہے. حضرت مولانا الیاس رحمۃ اللہ علیہ فرمایا کرتے تھے, اگر کوئی شخص 24 گھنٹے علم اور ذکر کے ماحول میں رہنے کے بعد تھوڑی دیر کے لیے مجبوری کے درجے میں بازار چلے جائے انتہائی نفرت اور وحشت کے ساتھ, لیکن چوتھا کلمہ پڑھنا بھول جائے, تو اس کے ایمان کے سلب ہونے کا خطرہ ہے. اس سے آپ اندازہ لگائیں کہ اس شخص کے ایمان اور اعمال کا, اخلاق کا کیا حال ہوگا جو ہر وقت بازار ہی بازار میں بیٹھا رہتا ہے. تو بولیں گے امتر مت جو ایسا بگڑ آتے پریبرتن امتر مت جو خرابی پیدا ہوئی امت جو نشٹ ہوئی سیٹا کبھی ہوئی بولے سیٹا ہل وہ مسجد سمے مسجد ماحول نہ تھکار کارے مسجد تھی دور سرار کارے امتر مدد یہ خرابی گلا پیدا ہوئی امتر مدد ہاں امت زندگی نشٹ ہوئی اور خراب ہوئی. بولیں جو مسجد ماحول سیٹا تو ہل بنار ماحول مسجد امت تھکے امتر مدد بھلائی آسے اور مسجد تھی باہر جائے اور مسجد باہر ماحول پریبے تھکے امت نشٹ ہو خراب ہو. বলেন যে বাজারের মাহল এটা তো খুবই খারাপ, খুবই খারাপ. বলে বাজারের মাহল, বাজারের মাহল তো এরকম বলে যেখানে শয়তান ঝান্ডা তার পতাকা সে ওইখানে লাগায় এবং এটাকে সে মার্কেট বানায়, ওইখানে সে ডিম দেয়. হ্যাঁ, এই সব মানে বাজারে সে এগুলো করে থাকে. বাজারের মাহল অত্যন্ত গন্ধা মাহল, অত্যন্ত খারাপ মাহল. এই জন্য হজরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন যে কোন লোক যদি মসজিদের 24 ঘন্টা থাকে আর 24 ঘন্টা সে জিকির করে, আমল করে, মেহনত করে, এগুলোর মধ্যে সে মজবুত থাকে, এগুলো সে করতে থাকে, এরপর নিজের একান্ত জরুরত সে অল্প সময়ের জন্য বাজারে যায় আর ওইখানে যাওয়ার কারণে সে চসবি আদায় করাকে ভুলে যায়, মানে তার ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়ে গেছে. তো বলেন যে অল্প সময়ের জন্য বাজারে গেলে যদি তার ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তো যারা 24 ঘন্টা ওই বাজারের পরিবেশে পড়ে থাকে, সব সময় বাজারে পড়ে থাকে, তাদের ইমানের কি হালাত হবে, তাদের ইমান কিভাবে তারা বাঁচাবে? ইসিলিয়ে আমারই বুনিয়াদী জিম্মদারি আর আমারে গস্ত কা মৌজু ই কে উম্মত কো গফলত ওর মুনকর কে ওর শয়াতিন কে মাহল সে নিকাল কর ইলম ওর জিক্র কে মাহল মে ওর মালাইকা কে پروں کے اندر اور رحمان کے ماحول میں مسجد کے اندر لے کر آنا, یہ ہمارے گشتوں کا, ملاقاتوں کا یہ خلاصہ ہے. اس لیے کہ حضرات صحابہ رضی اللہ عنہم اجمعین کے گشتوں کا موضوع یہی ہمیں ملتا ہے. حضرت ابو ہریرہ رضی اللہ تعالی عنہ اہتمام کے ساتھ مسجد کے اندر حلقے لگا کر باہر بازار والوں میں جا کر گشت فرما رہے ہیں جو مشغول ہیں اپنے کاروبار اور لین دین میں, اور ان سے کہہ رہے ہیں کہ تم تو بڑے عاجز نکلے کہ اللہ کے نبی کی میراث مسجد میں تقسیم ہو رہی اور تم یہاں پر بیٹھے, سارے کے سارے اسی وقت مسجد پہنچے. یہ ہے اصل بنیادی بات. ہماری تو باہر کی ملاقات اسی درجے میں مطلوب اور مقصود ہے کہ امت تیار ہو کر مسجد کے ماحول میں آ جائے. یہ نہیں کہ ہماری ملاقات برائے ملاقات ہے, جو جہاں مل جائے وہیں اس سے بات ہو جائے. میرے بھائیوں دوستو بزرگو, اس کی تشکیل اور اس کے اللہ کے احکامات کے لیے تیار ہونا یہ تو مسجد کے ماحول سے ہوگا. مولانا یوسف صاحب رحمۃ اللہ علیہ فرمایا کرتے تھے, تم جتنا باہر کے ماحول میں تشکیل کرو گے اتنا وہ آزار پیش کرے گا, اور جتنا مسجد کے ماحول میں لا کر تشکیل کرو گے اتنا وہ اپنے جان و مال کے ساتھ اللہ کے احکامات کے لیے تیار ہو جائے گا. چنانچہ حضرت ابو ہریرہ رضی اللہ تعالیٰ عنہ نے انہیں نقد مسجد میں روانہ کیا, خود کھڑے رہے مسجد میں آ کر دیکھا حلقے لگے ہوئے ہیں. یہ روایت میں ملتا ہے مختلف حلقے لگے ہوئے ہیں. یہ حلقہ دیکھ کر وہ واپس آ گئے, یہ سوچ کر کہ یہاں تو کوئی میراث تقسیم نہیں ہو رہی. حضرت ابو ہریرہ رضی اللہ تعالیٰ عنہ سے واپس جا کے کہا تو
حضرت ابو ہریرہ رضی اللہ تعالیٰ نے فرمایا یہی حلقے علم کے، قرآن کے، ایمان کے، یہی حلقے حضور اکرم صلی اللہ علیہ وسلم کے میراث ہیں. اس سے معلوم یہ ہوا کہ جب تک امت مسجد اور اعمال مسجد سے نہیں جڑے گی اس وقت تک حضور اکرم صلی اللہ علیہ وسلم کی میراث سے محروم رہے گی. বলেন যে আমাদের যে ঘাস মোলাকাত, এই যে আমরা বাইর হয়ে মানুষের সাথে সাক্ষাৎ করি, মোলাকাত করি, এটার কি মকসদ? আমাদের আমাদের মকসদ হলো মানুষকে ওই গাফলাতের মাহল আর ওই গাফলাতের পরিবেশ থেকে মানুষকে মসজিদে নিয়ে আসা. মসজিদের যে পরিবেশ ওইখানে আইনা তাদেরকে মসজিদের পরিবেশে রাখা, ওইখানে তালিমের হালকায় তাদেরকে জোড়ানো, ইমামের হালকায় তাদেরকে বসানো, এরকম এলমের হালকায় তাদেরকে বসানো, এটা হলো আমাদের মকসাদ. মসজিদের ভিতরে, মসজিদের ওই মাহলের মধ্যে আসছে তো দিনের মধ্যে পরিবর্তন আসছে. বলেন যে হযরত সাহাবায়ে কেরাম তারা তো এইভাবে করতেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে হালকা লাগাইছেন আর বাজারে গিয়ে মানুষকে দাওয়াত দিতেছেন, ওই মসজিদে আসার জন্য মানুষকে দাওয়াত দিচ্ছেন. যে কোন জিনিস তোমাদেরকে অক্ষম করে দিছে, আজিজ বানায় দিছে, তোমরা কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ থেকে দূরে থাকতেছ? তোমরা কেন এরকম অক্ষম হয়ে গেলা? তোমরা যাও, মসজিদে যাও, ওইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ বন্টন হইতেছে. তো মানুষ এখান থেকে মসজিদের দিকে আসলো, মসজিদের দিকে দৌড়ে আসলো মানুষ, আর ওইখানে হালকা লাগানো ছিল, ওই হালকা চলতেছিল, আর তালিমের হালকা চলতেছিল, ইমানি হালকা চলতেছিল, এলমের হালকা চলতেছিল, বিভিন্ন হালকা তারা ওইখানে চলতেছিল. বলেন যে মসজিদের মধ্যে বিভিন্ন এরকম হালকার মধ্যে তারা বসছে, তারা তারা এসে দেখছে, মসজিদের হালকা গুলো দেখে তারা ফেরত গেল. রাওয়াতের মধ্যে যেটা আসছে যে তারা ফেরত গেল, আর যাওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আরে আপনি তো বলেন, আপনি তো বললেন যে এখানে মিরাজ তকসিম হইতেছে, ওরকম কোন কিছু তো আমাদের নজরে আসলো না, আল্লাহ রসুলের কোন মিরাজ তকসিম হওয়া, বর্তন হওয়া, এটা তো আমরা দেখলাম না. তখন তিনি বলতেছিলেন, মানে এইটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ যেগুলো তোমরা দেখছো, মানে কেউ জিকির করতেছে, কেউ এলম শিখতেছে, এরকম ভাবে বিভিন্ন হালকার মধ্যে কেউ আবাদতের মধ্যে আছে. বলেন যে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা বলতেন যে তোমরা যদি বাজারে গিয়ে মানুষকে দাওয়াত দাও, বাজারে গিয়ে মানুষকে ওইখানে তসকিল করো, মসজিদের বাহিরের পরিবেশে দাওয়াত দেওয়ার তসকিল করো, তখন মানুষ ওজন পেশ করবে, বিভিন্ন ধরনের ওজন তারা পেশ করবে, তৈয়ার হইতে যাবে না. আর যদি তোমরা তাদেরকে তৈয়ার করে মসজিদে নিয়ে আসো আর মসজিদের মাহলের মধ্যে পেশ করো, এই পরিবেশের মধ্যে যদি তোমরা কথা রাখো তাদের সামনে, তখন মানুষের দিন তৈয়ার হবে, মানুষ কথাকে প্রমাণ করবে. حضرت عبداللہ بن رواحہ رضی اللہ تعالی عنہ، حضرت عمر، حضرت معاذ بن جبل رضی اللہ عنہم کے گشتوں کا خلاصہ یہ تھا، ایک ایک کا ہاتھ پکڑتے اور کہتے آؤ چلو اٹھو ہمارے ساتھ، اور مسجد میں انہیں بٹھا کر اللہ کے تذکرے، غیب کے تذکرے، اللہ کے صفات کے تذکرے کیا کرتے تھے. جب عبداللہ بن رواحہ رضی اللہ تعالی عنہ نے اپنے دوست کا ہاتھ پکڑا اور ایمانی مجلس میں بیٹھنے کی دعوت دی، ایمانی مذاکرے کرنے کی دعوت دی، تو انہوں نے حضور صلی اللہ علیہ وسلم سے شکایت عرض کیا کہ آپ دیکھیں کہ عبداللہ بن رواحہ مستقل ایمان کے ہوتے ہوئے عارضی اور چند لمحوں کے ایمان کی دعوت دے رہے ہیں. آپ صلی اللہ علیہ وسلم نے فرمایا کہ اللہ تعالیٰ ابن رواحہ پر رحم فرمائے کہ یہ وہ مجلسیں پسند کرتے ہیں جس پر اللہ تبارک و تعالیٰ فرشتوں پر بھی فخر فرماتے ہیں. صحابہ کہتے تھے کہ اگر ہم ایمان کی مجلسوں میں نہ بیٹھے اور غیب کے تذکرے نہ کریں تو ہمارا دل کا حال ایمان سے کفر کی طرف کتنی تیزی سے، اس سے زیادہ تیزی سے پلٹ جائے گا جتنا کہ ابلتے ہوئے ہانڈی کی چیزیں اوپر سے نیچے پلٹ جایا کرتی ہیں، یا اتنی تیزی سے پلٹ جائے گا جتنی تیزی سے رکھے ہوئے کپڑے آدمی پہن لیتا ہے اور پہنے ہوئے کپڑے آدمی آسانی سے اتار لیتا ہے. اسے آپ اندازہ لگائیں، یہ صحابہ کی جماعت ہے اور ان کے ایمان کو اللہ نے قیامت تک معیار قرار دے دیا ہے اور ان جیسے ایمان لینے کا اللہ نے حکم دیا، اس کے باوجود یہ حضرات ایمان کی تجدید کے مامور ہیں اور اس کے لیے مسجد ہی کے ماحول کو منتخب کر کے ایک دوسرے کو دعوت دے رہے ہیں.
اس سے آپ اندازہ لگائیں کہ قیامت تک کے لیے امت کو ایمان کی مجلسوں کے لیے مسجد کے ماحول میں آنا اور دعوت دینا کتنا ضروری ہے. بلندے حضرت عبداللہ بن رواحہ رضی اللہ تعالیٰ عنہ, حضرت معاذ بن جبل رضی اللہ تعالیٰ عنہ تعالیٰ جو مانس کے مسجدیں دیگے ڈاکتے مسجد آشار دن میں مانس کے جو تیار کرتے بلے ایتا ایتا کنو ابن ایتا کھلا سا کھتا تھا کی مل کھتا تھا کی بلے ایتا ہلو مسجد ماحول مانس کے نہیں آشا مسجد ماحول آئینا تعدد کے ایمانی کھتا بولا ایمانی کھتا تعدد کے شدانو ইমানের মজলিসে তাদেরকে বসানো, এটাই ছিল খোলাসা. মানুষকে মসজিদে আই না ইমানি কথা শোনানো, এই জন্য তারা গিয়ে মানুষকে দাওয়াত দিতেন, তাদেরকে ডাকতেন. হ্যাঁ, বলেন যে একবার হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তিনি এরকম তার দোস্তের হাত ধরলেন, আসো ভাই মসজিদে আসো. তারা দাওয়াত দিতেন, হ্যাঁ, যে চলো মসজিদে উঠো চলো, হ্যাঁ, যে আমরা ইমানি মজলিসে যাই. এভাবে মসজিদে আনতেন. তো বলেন যে যখন দোস্তকে দাওয়াত দিলেন, দোস্তের হাত ধরলেন, তখন দোস্তটি বলল দোস্ত রাগ হয়ে গেল আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেল আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আব্দুল্লাহ বিন রাওয়াহা কি করতেছে? সে তো কিছু সময় ইমানের কথা বলতেছে. আরে যে ইমান সব সময়ের ইমান, হ্যাঁ, মুত্তাকিল ইমান, যে ইমান সব সময় সাথে আছে, মানে ওই ইমানের কথা বাদ দিয়ে সে তো কিছু সময়ের ইমানের কথা বলতেছে, একটা ওয়াক্তি, একটা কিছু সময়ের ইমান, ওই ইমানের কথা বলতেছে. মানে উনি জিনিসটাকে ওইরকম ভাবে পছন্দ করেন নাই. আল্লাহ রসুলের সামনে গিয়ে যখন বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দিলেন? মানে আব্দুল্লাহ বিন রাওয়াহা তো এমন মজলিসের দিকে ডাকতেছে, এমন মজলিসের দিকে মানুষকে ডাকে যে মজলিসকে নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের উপর ফখর করে থাকেন. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসটাকে পছন্দ করলেন. বলেন যে সাহাবায়ে কেরাম ওনারা ওই মজলিসে আসাকে কত জরুরি মনে করতেন, ওনারা এই কথা বলতেন, তারা এরকম মনে করতেন যে মানুষের এভাবে ইমানি তাজকিরা করা, ইমানি কথা বলা, হ্যাঁ, এই মজলিসে বসা, এটা এত জরুরি. যদি এই মজলিসে না বসে আর ইমানি কথা না বলে তাহলে তার হালাত এরকম হবে, হ্যাঁ, যেরকম নাকি শরীর থেকে কাপড়টা জামাটা একবার খুললো, অথবা খোলা কাপড়টা একবার পড়লো, অথবা ওই যে পানি উতরাইতেছে ওই পানি উতরানো পানিটা উপর থেকে নিচে অল্প সময়ের মধ্যে যেভাবে চলে যায় আবার নিচের থেকে উপরে উঠে যায়, মুহূর্তের মধ্যে উপরে নিচে হয়ে যায়. তো তারা এরকম বলতেন যে যদি আমরা যদি ইমানি তাজকিরা না করি, আমরা যদি ইমানি মুজাকারা না করি, তাহলে আমাদের ইমান এরকম ভাবে দ্রুত বাইর হয়ে যেতে পারে, আমরা দ্রুত কুকুরের দিকে আমরা দ্রুত যেতে পারি, এটা সম্ভাবনা রয়ে গেছে. হ্যাঁ, তিনি বলতেছেন, আল্লাহ বলেন যে সাহাবাই কেরাম যাদের ইমানকে আল্লাহ তাআলা মাপকাঠি হিসাবে পেশ করতেন, কেয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য নমুনা হিসাবে পেশ করতেন, তাদের যদি এই হালাত হয় ইমানের ব্যাপারে, তাহলে আমাদের কি হবে? মানে তারা যদি এটাকে জরুরি মনে করে থাকেন যে মসজিদে আসতে হবে, ইমানি কথা বলতে হবে, ইমানি মজলিস কায়েম করতে হবে, তাহলে আমাদের জন্য কথা বেশি জরুরি হতে পারে. আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে এক মুশরিক কো মসজিদ কে মাহল মে বাঁধ কে রাখা, তিন দিন তক জাগর পুছতে রহে আব কিয়া ইরাদা হে, ও তিন দিন তক ইহি কহতা রহা কে ইয়া তো আপ মুঝ পর মেহরবানি করকে মুঝে ছোড় দে, আজাদ কর দে, রিহা কর দে, ইয়া ফির মুঝে আপ কতল কর দে. چوتھے دن وہ شخص اٹھل کر کے آ کے کلمہ پڑھ کے دین اسلام میں داخل ہوتا ہے. آپ اس سے اندازہ لگائیں کہ مسجد کے ماحول میں اللہ کے احکامات اور اسلام کے قبول کرنے کی کتنی تاثیر اللہ نے رکھی ہے کہ تین دن تک قتل ہو جانے پر جس کو اصرار تھا وہ چوتھے دن بغیر کسی زور زبردستی کے انتہائی سہولت آسانی سے اسلام میں داخل ہو جاتا ہے. اس سے آپ اندازہ لگائیں جس کے پاس پہلے سے ایمان اور پہلے سے اسلام کا نور موجود ہے اور مختلف گناہوں میں منکرات میں مبتلا ہے, اگر اسے مسجد کے ماحول میں لا کے رکھا جائے تو وہ اللہ کے احکامات کے لیے کتنا تیار ہو جائے گا. بولیں جی کہ حضور صلی اللہ علیہ وسلم ایک مشرک کے مسجد بنگے رکھتے,
আর ওই বান্দা অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দিতেছেন, মানে তিন দিন পর্যন্ত তাকে মসজিদে রাখা হয়েছে, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তাকে দাওয়াত দিচ্ছেন। হ্যাঁ, তো সে কি বলতেছে? আল্লাহ রাসূলের দাওয়াতের উপর সে বলতেছে, আপনি যদি চান মেহরবানি করে আমাকে ছাড়তেন, হ্যাঁ ছেড়ে দিতে পারেন, আর যদি আপনি চান আমাকে কতল করে দিতে পারেন। মানে তার তার ওই কুকুরের উপর তার এসরার, সে তাকে ছাড়তে চান না, যে চাইলে মেহরবানি করে ছাড়তে পারেন, আর যদি কতল করতে চান কতল করতে করে দিতে পারেন। তিন দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেওয়ার পরে তাকে ছেড়ে দিচ্ছেন। ছেড়ে দেওয়ার পরে এখন সে চলে গেল, আর গিয়ে সে গোসল করে আসলো, কাপড় পরলো, আর মসজিদে আইসা সে কালেমা বলে দিল, সে ইমানের মধ্যে দাখিল হয়ে গেল, মুসলমান হয়ে গেল। তো বলেন যে মসজিদের মসজিদের এই মাহলে কিরকম আসর আমরা একটু চিন্তা করে দেখি। যে লোকটা তিন দিন পর্যন্ত মরতে তৈরি, কুকুরের উপর মরার জন্য সে তৈরি, ওই লোকটা মসজিদের মাহলে আর পরিবেশে থাকার কারণে তার মধ্যে একটা পরিবর্তন এসে গেছে। হ্যাঁ, সে নিজে ইমানের জন্য তৈরি হয়ে গেছে। এখন যে সে তো কাফের ছিল, তার মধ্যে পরিবর্তন এসে গেছে, এখন কোন মুসলমান, যে নাকি গুনাগার, তার মধ্যে ইমান আছে, তার মধ্যে ইমান আছে, কিন্তু সে মুসলমান। তো বলেন যে তার যদি মসজিদের মাহলে আসে তাহলে তার কত বড় ফায়দা হতে পারে, তার কত বড় উপকার হতে পারে। আর পূর্বে একটা কথা বলতেছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাতে, যে উনারা আল্লাহ রাসূলের মিরাজ পাওয়ার জন্য এরকম মসজিদের দিকে ডাকছেন, মানে উম্মত যদি মসজিদে যদি না আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজ থেকে কিভাবে ফায়দা পেতে পারে, তারা তো এগুলি থেকে বঞ্চিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকে সে মসজিদ কে আন্দর ঈমান কে হালকে লিয়া করতে থে, হম সব কি ইজতিমাঈ জিম্মেদারি হ্যায় ایسے ہی مساجد کے اندر ایمان کے حلقے لیا کریں، اپنے مقام پر بھی اور اللہ کے راستے میں بھی۔ آپ صلی اللہ علیہ وسلم کی خدمت میں ایک قبیلے کے چند حضرات حاضر ہوئے اور آپ نے ان سے پوچھا کہ تم لوگ کون ہو؟ انہوں نے عرض کیا ہم مومن ہیں۔ آپ نے فرمایا کہ تمہارے ایمان کی مومن ہونے کی کیا علامات ہے؟ انہوں نے عرض کیا ہمارے پاس اپنے مومن ہونے اور اپنے ایمان کی 15 علامتیں 15 خصلتیں ہیں، 5 وہ ہیں جن کا آپ نے ہمیں حکم دیا کہ ان پر ہم ایمان لائیں، 5 وہ ہیں کہ جن پر ایمان لانے عمل کرنے کا آپ کے قاصدوں نے ہمیں حکم دیا، اور 5 وہ خصلتیں ہیں ایمانی جسے ہم زمانے جاہلیت ہی میں اختیار کر چکے۔ آپ صلی اللہ علیہ وسلم نے ان سے تفصیل سے معلوم کیا، یہ ساری خصلتیں بتاؤ۔ چنانچہ انہوں نے بتایا کہ پہلی 5 خصلتیں وہ یہ ہے کہ اللہ پر ایمان لائیں، اور فرشتوں پر ایمان لائیں، اور رسولوں پر ایمان لائیں، کتابوں پر ایمان لائیں، اور تقدیر پر ایمان لائیں۔ یہ 5 صفتیں وہ ہیں کہ جس پر ایمان لانے کا آپ نے ہمیں حکم دیا ہے۔ تو بولیں گے যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে এরকম হালকা কায়েম করতেন, হ্যাঁ এরকম ভাবে বলে যে আমরাও মসজিদের মধ্যে হালকা কায়েম করবো, আর কি বলে ঘরের মধ্যে হালকা কায়েম করতেন, ঘরের মধ্যে হালকা কায়েম করা এটাও আমাদের জন্য জরুরি। আল্লাহ রাস্তায় চলা অবস্থায় ওইখানেও তালিমের হালকা কায়েম করা এটাও আমাদের জন্য জরুরি। বলে এই লাইনে আমরা মেহনত করবো আর হালকা সব জায়গায় আমরা কায়েম করব। তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক কওম আছে, এক কওম আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, এটা তোমরা কারা, তোমাদের পরিচয় কি? তারা বলতেছে আমরা তো মুমিন, আমরা তো ঈমানওয়ালা। এটা তোমাদের ঈমানের আলামত কি? তো তারা বলতেছে আমাদের ঈমানের আলামত হলো যে যে আপনার রাসূল যে কথাগুলো ঈমানের ব্যাপারে বলছেন, হ্যাঁ মানে ওইগুলো আমরা হাসিল করছি 5টা জিনিস। আরেকটা হলো আমলের ব্যাপারে 5টা জিনিস বলছেন ইমানের সাথে আমলের ব্যাপারে, মানে ওইগুলো আমাদের মধ্যে আছে। আর ইয়ামে জাহিলিয়ত থেকে আমাদের কাছে 5টা সিফাত আছে, 5টা জিনিস, 5টা সিফাত, 5টা গুণ আমাদের মধ্যে আছে। ইমানের ব্যাপারে আপনার রসুল যে কথাগুলো বলছেন সেটা হলো, এক আল্লাহর উপর ইমান আনা,
এবং ফেরেশতাদের উপর, দ্বিতীয় হলো ফেরেশতাদের উপর ঈমান আনা, তৃতীয় হলো এরকম রসুলের উপর ঈমান আনা, আল্লাহ তাআলা যে রসুলদেরকে পাঠাইছেন, নবীদেরকে পাঠাইছেন, এরকম কিতাবের উপর ঈমান আনা আর সবদিনের উপর ঈমান আনা, মানে এগুলো আপনার রসুল আমাদেরকে ঈমানের ব্যাপারে পাঠাইছে। পাঁচ খসলতে এবং হ্যাঁ জিসা আপনি কাসির নামে হুকুম দিয়া এক এক হম গবাহী নে এস বাত কি কে আল্লাহ কে সিওয়া কোই মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসকে রাসূল আর উসকে বান্দে হ্যায়। দূসরা এ কে নামাজ কায়েম রাখেন, যাকাত দেন আর রমজান কে রোজে রাখেন আর বাইতুল্লাহ কা হজ করেন। তো বলে যে দ্বিতীয় যেটা আপনার আপনার দূত আপনার যে কাসির মানে যে আমাদেরকে যে জিনিসটা শিখিয়েছে সেটা ইমানের সাথে আমলের আমলের ব্যাপারে যেটা শিখিয়েছে সেটা হলো আমরা এই কথার সাক্ষ্য দেই যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং এই কথার সাক্ষ্য দেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। দ্বিতীয় হলো যে আমরা নামাজ কায়েম করি, তৃতীয় হলো আমরা যাকাত আদায় করি আর এভাবে আমরা রমজান মাসে রোজা রাখি আর আমরা হজ করি, এই জিনিসটা এই আমলগুলো উনি আমাদেরকে শিখাইছেন। পাঁচ সিফতে আমারে ঈমান কি আলামত মে ও হ্যাঁ জো হমনে জমানে জাহিলিয়ত মে ইখতিয়ার কর লিয়া। এক ইয়ে কি হম আল্লাহ কি নিয়ামতো পর শুকর আদা করেন, দূসরা ইয়ে কি মুসিবতো পর সবর করেন, তীসরা ইয়ে কি আল্লাহ কে হর ফয়সলে পর রাজি রহেন, আর চৌথা ইয়ে কি দুশ্মনো সে সামনা হো যায় তো সাবিত কদম রহেন, ও পাঁচওয়া ইয়ে কি আপনে দুশ্মনো পর আনে ওয়ালে মুসিবতো পর কবি খুশি কা ইজহার না করেন, হম কবি খুশি কা ইজহার নেই করতে। বলেন যে আর যেগুলো ইয়াদের জাহিলিয়ত থেকে আমাদের মধ্যে আছে সেটা হলো আল্লাহ আল্লাহর নেয়ামতের উপর আমরা শুকরিয়া আদায় করি, এরকম আমরা কখনো কোনো যদি মুসিবত আসে ওটার উপর আমরা সবর করে থাকি আর জেহাদের ময়দানে আমরা জমে থাকি, আর জেহাদের ময়দানে আমরা জমে থাকি। আরেকটা হলো যে দুশ্মনের উপর যদি কোনো মুসিবত আসে ওই মুসিবতের মধ্যে আমরা খুশি না হই, বলে এই আমলগুলো আমাদের মধ্যে আইয়ামে জাহিলিয়ত থেকে আসে। আপনি এই পনেরো সিফাতে শুনকর ইরশাদ ফরমায়া কে ফুকাহা উদাবা কাদু আন ইয়াকুনু আম্বিয়া, তুম তো বড়ে সমঝদার নিকলে আর বড়ে বাদব নিকলে আর ইয়ে খসলতে সিফাতে এসি উঁচি আর আলি হ্যায় কে করিব থা কে তুম নবুয়ত কে দরজে সে সরফরাজ কর দিয়ে যাও আর আম্বিয়া কে দরজে তক পৌঁছা দিয়ে যাও। ফির আপনে ফরমায়া কি ইয়ে পনেরো সিফাতে ইয়ে নাকিস হ্যায় اور ایمان بھی ناقص ہے، اگر اس کے ساتھ پانچ اور خصلتیں اور صفات نہیں ملائیں یا آپ صلی اللہ علیہ وسلم ان سات حضرات کو لے کر مسجد کے اندر ایمان کے حلقے لگائے ہوئے ہیں، آپ اندازہ لگائیں آپ سید الانبیاء ہیں اور مسجد کے ماحول میں کس طریقے سے آنے والے نئے نئے لوگوں کے ساتھ ایمان اور ایمانی خصلتوں کے مذاکرے فرما رہے ہیں۔ آپ نے فرمایا کہ پانچ صفتیں اپنے اندر اور پیدا کرو تب یہ پندرہ صفتیں مکمل اور اس کے نتیجے میں ایمان مکمل اور اس کے نتیجے میں سارا دین مکمل ہوگا۔ ایک تو یہ کہ ضرورت سے زیادہ کھانا جمع نہ کرو، لا تجمعوا ما لا تاکلون، اور دوسرا یہ کہ ضرورت سے زیادہ عمارت نہ بناؤ، ولا تسکنوا ولا تبنوا ما لا تسکنون، اور تیسرا یہ کہ جس دنیا کو چھوڑ کر دنیا سے جانا ہے اس کے اندر تنافس اختیار مت کرو، اور چوتھا یہ کہ اللہ کا تقویٰ اور اللہ کا ڈر اپنے اندر پیدا کرو جس کے سامنے تمہاری پیشی ہونے والی ہے اور جہاں حاضری ہونے والی ہے، اور پانچویں بات یہ ہے کہ ان نعمتوں کی رغبت اختیار کرو جہاں تمہیں موت کے بعد ہمیشہ ہمیشہ رہنا۔ یہ ہے آپ صلی اللہ علیہ وسلم کی بنیادی سنت کہ آنے والے لوگوں کے ساتھ مسجد کے ماحول میں ایمان کے حلقے لگانا اور ایمانی صفات کے مذاکرے کرنا، ہم سب کی یہ اجتماعی ذمہ داری ہے کہ روزانہ مسجد کو وقت دے کر ان ایمانی حلقوں میں بیٹھا جائے اور اللہ کے صفات کے اور ایمان کی خصلتوں کے تذکرے کیے جائیں تاکہ اس کے ذریعے سے ہمارے اندر 100% احکامات کی استعداد پیدا ہو۔ تو بولیں جو আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনলেন, তাদের কথা শুনে বললেন
جے فقہا ادبا سادو این اکونو انبیاء آدھے سنتو دینر انہیں سمجھ اور بوجھ سنتا حسن کرے نیچا آدھے سنتو انہیں آدھو بوالا ہوئے گے سو آدھے سنتو ادھکم عبستائی پوچھ سو اتو انمتی تمرا کر سو جے نوبی ہوار نکوٹے تمرا پوچھے گے سو آدھے نوبی ہوئے دیکھتے بارے ادھکم عبستائی تارا پوچھے گے سو اللہ رسول صلی اللہ علیہ وسلم تادر بے پارے کتا بلن اللہ رسول صلی اللہ علیہ وسلم ایر پر تادر کے آدھو پاشتا جنی شکھائی لین آدھو پاشتا جنی شکھائی لین بلے تم نہ ہتاو شکھو ہتاو تمہا در زندگی تانو نہ ہلے تمہا در ایمان اشمپنو تھکے جابے تمہا در دین اشمپنو تھکے جابے آر شیطا ہلو جے جنیش تم نہ کھابے نا ہوتا کہ تم نہ جمع کرو نا ایرکم جیتا تم نہ آر وہ گھر تم نہ بنائے نا جکھانے تم نہ تھکتے بار بے نا آر تم نہ وہ جنیشن مندے پتی جو کیتا کرو نا ওই জিনিসের মধ্যে প্রতিযোগিতা করো না যে জিনিসটাকে তোমাদেরকে ছেড়ে দিতে হবে এই জিনিসগুলোকে ছেড়ে চলে যেতে হবে আর তোমরা ওই আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো যে আল্লাহ তাআলার নিকটে তোমরা কালকে জমা হবে কিয়ামতের দিন রব্বুল আলামিনের কাছে জমা হবে বলে এই কাজগুলো তোমরা করতে থাকো এই কাজগুলো তোমরা যখন করবে তখন তোমাদের দিন মুকাম্মল হবে বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাইয়্যিদুল মুরসালিন আর তিনি মসজিদের মধ্যে তাদেরকে নিয়ে বসছেন তাদেরকে নিয়ে হালকা লাগাইছেন আর তাদেরকে এই কথাগুলো বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তাদেরকে নিয়ে বলছেন তাহলে কত জরুরি আমাদের জন্য এরকম মসজিদের মধ্যে বসা মসজিদে হালকা লাগানো আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের অন্দর হালকা লাগায়ে হুয়ে হ্যায় এক সাহাবা আয়ে আর আরজ কিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ہم نے سنا ہے کہ جنت کے اندر ایک درخت ہوگا جس سے جنتیوں کو تکلیف پہنچے گی اور وہ بیری کا درخت ہے آپ نے فرمایا کہ اللہ تعالیٰ کا ارشاد ہے فی صدری مخبوط کہ جنتی ایسے باغوں میں ہوں گے جس کے اندر بے خار کی بیریاں ہوں گی بڑے میاں نے عرض کیا یا رسول اللہ صلی اللہ علیہ وسلم اس کے کانٹے کہاں چلے جائیں گے آپ نے فرمایا اللہ رب العزت ہر کانٹے کی جگہ ایک پھل لگائیں گے اور ہر پھل کے اندر 70 ذائقے ہوں گے اور ہر ذائقہ دوسرے ذائقے سے جدا ہوگا یہ سن کر ان صاحب نے عرض کیا کہ اس درخت کا سایہ کتنا وسیع ہوگا آپ نے فرمایا اتنا وسیع ہوگا کہ اگر ایک سیاہ سفید رنگ کا کوا ایک مہینے تک اڑان بھرتا رہے پھر بھی وہ اس سائے کے منتہا تک نہیں پہنچ سکتا انہوں نے عرض کیا اس درخت کا تنا کتنا چوڑا ہوگا آپ نے فرمایا ایک جوان اونٹ چلے اور چلتے چلتے بوڑھا ہو جائے اور پھر اتنا چلے کہ چلتے چلتے اس کی آخری ہڈی ہسلی کی ہڈی بھی ٹوٹ جائے اس کے باوجود اتنا لمبا چل کر وہ اونٹ اس تنے کا ایک چکر نہیں کاٹ سکتا یہ تھا آپ صلی اللہ علیہ وسلم کا معمول ایک ایک شخص کو لے کر مسجد کے ماحول میں جنت کے تذکرے مغیبات کے تذکرے کرنا یہ ہماری بنیادی محنت کا خلاصہ ہے کہ امت کو ان اعمال پر لا کر کے مجتمع کیا جائے اور لمبے وقت کے لیے مسجد کے لیے لمبا وقت فارغ کیا جائے دو گھنٹے ڈھائی گھنٹے مقصود ہی نہیں ہیں بلکہ دو گھنٹے ڈھائی گھنٹے سے تو یہ ساری مساجد یہ دفتر کی شکل اختیار کر جائیں گی ہمارا تو مقصد یہ ہے کہ ہماری یہ مسجدیں اعمال دعوت کے اعتبار سے اس سطح پر آ جائے جس سطح پر جناب رسول اللہ صلی اللہ علیہ وسلم اپنے دور میں مسجد النبوی کو چھوڑ کر گئے اور خلفائے راشدین نے جس سطح پر ان مساجد کو رکھا اس سطح پر لانا یہ ہمارے کام کا بنیادی مقصد بولیں جی حضور صلی اللہ علیہ وسلم مسجدر مدد حلقت بوشا سے اور ایک لوکات سے عائشہ جگہ سوٹ سے یا رسول اللہ جامی جانتے بڑھنام یا اللہ تعالیٰ جنت مدد ایک گاسر کو تھا بلتے پھل گاسر کو تھا اللہ جان مدد انہیں کھاتا ہو دے اللہ رسول صلی اللہ علیہ وسلم بولے جی تبھی کی کوئی آیات تبھی کی پڑھو نہیں کہ صدر مخبوب ہاں যে ওইখানে যে ওইখানে যে বড় গাছ হবে কোন গাছ হবে হ্যাঁ ওর মধ্যে ওটা কাঁটাবিহীন হবে ওটা কাঁটাবিহীন হওয়ার কথাই তো বলা হয়েছে তখন সে লোকটা জিজ্ঞেস করতেছে
بولتے تھے یا رسول اللہ ایک آتا کٹھے جگہ اللہ رسول صلی اللہ علیہ وسلم بولتے تھے کہ سنو প্রত্যেক আকার জায়গায় একটা করে ফল হবে আর ওই ফল ওই ফল এরকম হবে যে তার মধ্যে সত্যটা রং হবে আর প্রত্যেকটা রং প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা মজা হবে আলাদা আলাদা মজা হবে তার মধ্যে তারপরে লোকটা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ ওই গাছ কত লম্বা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ষা করলেন যে একটা কাক যদি উঠতে থাকে সাদা কালো কাক এক মাস পর্যন্ত যদি উঠতে থাকে আর ওই গাছের ছায়াতে শেষ করতে পারবে না এত এত লম্বা হবে ওই গাছ সে বলতেছে ওই গাছের ব্যাসটা কেমন হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে শুনো যে একটা একটা যদি তেজি ঘোড়া জওয়ান ঘোড়া যদি এরকম ভাবে চক্কর লাগাইতে থাকে দৌড়তে থাকে আর দৌড়তে দৌড়তে সে বৃদ্ধ হয়ে যায় এমন হয় যে সে শেষ হয়ে যায় তার হাড্ডি গুলা এরকম ভাবে নরম হয়ে যায় হ্যাঁ বলে তারপরেও ওই গাছকে ব্যাংক সে দৌড়ে শেষ করতে পারবে না এরকম চোরা হবে তোমার সারা বস্ত বুঝব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৈয়দুল মুরসালিন আর তিনি এক ব্যক্তিকে নিয়ে কথা বলতেছেন এক ব্যক্তিকে দাওয়াত দিতেছেন এক এক ব্যক্তিকে মসজিদে দাওয়াত দেওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এই কথাগুলো বলতেছেন আর হ্যাঁ তাকে দাওয়াত দিতেছেন বলেন যে আজকাল হ্যাঁ এই যে একটা মেহনত এটার জন্য আড়াই ঘন্টা দুই আড়াই ঘন্টা যেগুলা বলে এটা তো যথেষ্ট না কারণ এটার দ্বারা তো একটা যে অফিসের মতো কিছু সময় তো মেহনত হলে এরকম হয়ে যাবে বলে আমাদের তো ওই স্তরে পুষতে হবে যে স্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছিলেন যে স্তরে সাহাবায়ে কেরাম ছিলেন ওনারা যেরকম মেহনত করতেন হ্যাঁ ওনারা যেরকম সবসময় মেহনত করতেন হ্যাঁ ওরকম আমাদের তো মেহনত করতে হবে দুই আড়াই ঘন্টা দিয়ে তো এই কাজ পুরো হবে না হযরত সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানী হালকোঁ কে সাথ সাথ মসজিদ কে আন্দর এহতিমাম কে সাথ উম্মত কি তালিম কে হালকে লাগায়া করতে থে ইসলিয়ে কে مسجد کے اندر امت کو بغیر کتاب بغیر راتب اور بغیر نصاب کے تعلیم دینا یہ امت کی تربیت کا اور امت کے جہالت سے نکلنے کا اور امت کے اندر سے جہالتوں کے ختم ہونے کا سب سے بنیادی ذریعہ ہے اور مسنون طریقہ ہے آپ صلی اللہ علیہ وسلم بڑا اہتمام فرماتے تھے ہر مسجد میں آنے والے کی تعلیم کا اپنی ذات سے ہوتا خود تعلیم دیتے ورنہ مشغولی ہوتی تو اپنے صحابہ کے حوالے کرتے تاکہ فوراً ان کا تعلیمی سلسلہ شروع ہو اور ان کی ضرورت کا علم انہیں فوراً دے دیا جائے آپ صلی اللہ علیہ وسلم کا تو اس میں اتنا اہتمام تھا کہ اگر آپ مسجد کے اندر زوائد کی تعلیم میں مشغول ہیں اور کوئی آدمی فرائض کا طالب بن کر آ گیا آپ صلی اللہ علیہ وسلم زوائد کی تعلیم کو موقوف کر کے فوراً فرائض کی تعلیم کی طرف متوجہ ہو جایا کرتے تھے چنانچہ بخاری شریف کے اندر روایت میں موجود ہے آپ خطبہ دے رہے ہیں اور صحابہ کا مجمع موجود ہے اور ایک صاحب آئے کہنے لگے علمنی یا رسول اللہ آپ صلی اللہ علیہ وسلم نے یہ نہیں فرمایا کہ آؤ بیٹھ جاؤ حلقہ جاری ہے بلکہ اور یہ بھی نہیں فرمایا کہ تھوڑی دیر رک جاؤ میں یہاں ہوں اور تمہیں سکھلاتا ہوں بلکہ روایت میں یہ ملتا ہے کہ آپ نے فوراً اپنا خطبہ موقوف کر دیا غور کرنے کی بات ہے کہ جس طریقے سے اسپتال میں کوئی ایمرجنسی کیس آ جاتا ہے اور ڈاکٹر لوگ کسی درجے میں کسی مریض کے علاج میں مشغول ہوتے ہیں لیکن ایمرجنسی کیس آتے ہی سارے ڈاکٹر اپنے چھوٹے موٹے مریضوں کو چھوڑ کر فوراً اس کے علاج کی طرف ساری ٹیم متوجہ ہو جاتی ہے ایسے ہی معمول تھا کہ ایسا آدمی جو اپنے بنیادی فرائض کو نہیں جانتا ایک روایت میں یہاں تک ہے وہ کہنے لگے میں تو غریب انسان ہوں اور میں اپنے دین کو نہیں جانتا اپنے ایمان اور اعمال کو نہیں جانتا اور اس لیے میں آپ سے دین سیکھنے فرائض سیکھنے کے لیے آیا ہوں چنانچہ آپ صلی اللہ علیہ وسلم بیان موقوف کر کے خود منبر سے نیچے اتر کر اور خود بنفس نفیس ان ذات کے پاس تشریف لگے ایسے جیسے
ایمرجنسی پیشنٹ کے پاس ڈاکٹر لوگ خود جاتے ہیں, اس کے اندر اتنی استعداد نہیں ہوتی کہ وہ ڈاکٹر کے پاس آ گئے, اور آپ صلی اللہ علیہ وسلم نے وہاں جا کر لوہے کے پائے کی کرسی منگا کر اس میں تشریف فرما ہو کر انہیں دین کی اسلام کی بنیادی چیزوں کی تعلیم دی, اس کے بعد آئے اور اپنا خطبہ مکمل کیا. یہ ہم سب کے لیے اور خصوصاً قیامت تک آنے والے انبیاء کے وارثین اور جانشین اہل علم اور علماء کے لیے عبرت آموز سبق آموز چیز ہے کہ ہم آپ صلی اللہ علیہ وسلم کی سنت سمجھ کر مسجد کے ماحول میں امت کو تعلیم دینے کا اہتمام کریں. بولیں جو مسجد مدد جرکم ایمانی کتھا ایمانی حلقہ لگتا اللہ رسول صلی اللہ علیہ وسلم جرکم ایمانی کتھا بولتے ہیں ওরকম ভাবে এলেমও শিখাইতেন, এলেমের হালকাও কায়েম করতেন যেন মানুষ অজ্ঞতা থেকে বাইরে আসতে পারে, দিন মানুষ শিখতে পারে, ওরকম তাদেরকে এলেমও শিখাইতেন. বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটারও খেয়াল করতেন যে মানুষ বিভিন্ন আমলের তালিম যেগুলা বলে বিভিন্ন আমল যেগুলা বলে এগুলোর মধ্যে কখনো মজগুল থাকতেন, অন্যান্য আমলের তালিম দিতেছেন. আর এমন অবস্থায় যদি কোনো ব্যক্তি ফরজ জানে না, জরুরি জিনিস জানে না, ওরকম কোন ব্যক্তি আসতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য তালিম বাদ দিয়ে ওই লোকটাকে ফরজ শিখানোর জন্য মশগুল হইতেন, ওর দিকে বেশি তাওয়াজ্জু দিতেন, তাকে সময় দিতেন. এরকম ঘটনা আছে যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে কথা বলতেছিলেন, তাদেরকে তালিম দিতেছিলেন, খুতবা দিতেছিলেন, এমত অবস্থায় এক লোক আসলো গ্রাম্য লোক আসলো আর মসজিদের সামনে দাঁড়ায়া সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে শিখান, আমাকে কিছু শিখান. তাহলে কোন রাওয়ায়েতে আছে যে আমি তো জানি না, আমি দিন সম্পর্কে অজ্ঞ, আমাকে দিন শিখান. ওই লোকটা যখন আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুতবা মওকুফ করে দিলেন, সবার সাথে যে কথা বলতেছিলেন অন্যান্য জিনিসের এলেম তাদেরকে শিখাইতেছিলেন ওটা বন্ধ করে দিলেন, আর এই লোকটার কাছে নিজে চলে গেলেন, আর ওইখানে গিয়ে তাকে তালিম দিতে শুরু করলেন, ফরজগুলা তাদের তাকে শিখাতে শুরু করলেন. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসার জন্য সাহাবারা একটা চেয়ার লোহার চেয়ার আইনে দিতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বসছেন এবং তাকে শিখিয়েছেন. তাকে শিখানোর পরে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসেন. বলেন যে এটা হলো এরকম যেরকম ইমার্জেন্সি কেস হয়ে থাকে যে হাসপাতালে এরকম রুগী দেখে, বলে যখন কোন রুগী এরকম আসে যে তার অবস্থা খুবই খারাপ, তখন ডাক্তার সাহেবরা কি করেন? বলে ডাক্তার সাহেবরা তখন অন্যান্য রুগীকে রাখা ওই রুগীর কাছে যান, বলে যে রুগীর ইমার্জেন্সি অবস্থা কেস চলতেছে, তার অবস্থা খারাপ হয়ে গেছে, বলে তাকে দেখার জন্য পুরো টিম ওখানে চলে যায়, তাকে দেখে তার অবস্থাকে তার চিকিৎসা করে. তো এরকমই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমভাবে শিখাইতেছিলেন, বিভিন্ন এলেম শিখাইতেছিলেন, তাহলে এগুলাকে রাখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন আর তাকে ফাদাইল শিখাইলেন. সে তো একথা বলতেছিল যে আমি তো জানি না, আমি তো শিখতে পারি নাই, ইমান আমল সম্পর্কে আমার তো জানা নাই, জরুরি জিনিস হরতে আমি জানি না. তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওই জিনিসগুলো শিখাইয়া এরপর আসলেন, তারপরে তিনি বাকি খুতবা পুরা করলেন, বাকি তালিম তাদেরকে দিলেন. এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শিখাইতেন. বলেন যে আমাদের হযরত উলামায়ে কেরাম যারা আছি এবং আমাদের সাথী যারা আছি, তাহলে আমরা এটাকে খুব গুরুত্বপূর্ণ আমরা মনে করব, এটা আমাদের জন্য বহুত বড় শিক্ষণীয় জিনিস. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শিখাইতেছেন, আর ওই কিভাবে ওই ব্যক্তিকে শিখানোকে প্রাধান্য দিতেছেন যে ব্যক্তি ফরজ জানে না. আমরা যারা আছি মেহনত করি এবং আমাদের তুলনাই করা এখান থেকে আমরা শিক্ষা দিব যে আমরা ওইভাবে সময় দিব মসজিদের মধ্যে আর মানুষকে আমরা দিন শিখাবো, ওরকম এলেমের হালকাকে আমরা কায়েম করবো. হযরত সাহাবা দুনিয়া মে ওর মমালিক মে যাহা কহি যাতে উনকে উপর জিতনি ভি জিম্মেদারিয়াঁ হোতি হুকুমত কি ওয়াজারতো কি ان ساری ذمہ داریوں کے ساتھ ساتھ سب سے اہم جو مقصد ہوتا تھا وہاں والوں کی تعلیم اور وہاں والوں کی تربیت, اس کے لیے وہ وزارتوں سے وقت نکال کے حکومتوں سے وقت نکال کر مسجد میں اپنے آپ کو رکھا کرتے ہیں.
اور وہاں والوں کو مسجد ہی میں جمع کر کے تعلیم دیا کرتے، تربیت کا انتظام فرمایا کرتے تھے. حکومت وزارتیں یہ حضرات صحابہ رضی اللہ عنہم اجمعین کے مسجد میں آ کر امت کی تعلیم دینے کے لیے مانع نہیں ہوا کرتی تھی. حضرت سلمان فارسی رضی اللہ تعالیٰ عنہ مدائن کے گورنر ہیں، حکومت کا بوجھ ان کے اوپر ہے، لیکن اس کے باوجود روزانہ مسجد اہتمام سے آتے اور مسجد پہنچتے ہی فوراً کش شروع ہو جاتا. دیکھتے ہی دیکھتے 1000 کا مجمع مسجد میں جمع ہو جاتا اور وہ ان سب کو اجتماعی طور پر سورہ یوسف کی تعلیم دیتے. اس سنت کو زندہ کرنا یہ اصل اس کام کا بنیادی مقصد ہے. جماعت ممالک میں جا رہی ہیں، بس اسی ارادے کے ساتھ جائیں کہ حضرات صحابہ کی طرح ان ممالک کی مساجد کے اندر ہم تعلیم اور ایمان کے حلقے قائم کریں. بولیں جی حضرت صحابہ کرام رضی اللہ تعالیٰ عنہ اجمعین کی زندگی سے جتنا دیکھا جائے جو ترا বিভিন্ন দেশের মন্ত্রী ہویا جائیں گورنر ہویا جائیں تو انہاں دے মন্ত্রীত্ব انہاں دے গভর্নরি حکومتের বিভিন্ন দায়িত্ব উনাদেরকে মসজিদের কাজ থেকে দূরে রাখতে পারত না, মসজিদে সময় দেওয়া থেকে এরকম ফিরাইতে পারত না. ওনারা এটাকে খুবই গুরুত্ব দিয়ে করতেন, মানে নিজেদের মন্ত্রিত্ব বলেন আর হুকুমতের বড় বড় দায়িত্ব আর জিম্মাদারি এগুলো আদায় করার সাথে সাথে তারা মসজিদের জন্য ওয়াক্ত ফারিক করতেন এবং মসজিদে মানুষকে নিয়ে তারা বসতেন, ওইখানে মানুষকে দিনই তালিম দিতেন, মানুষকে দিন শিখাইতেন. বলেন যে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাদায়েনের গভর্নর হয়ে গেছেন, তো ওইখানে তিনি গেলেন এত বড় একটা জিম্মাদারি, তো তিনি মানুষকে দাওয়াত দেওয়ার জন্য সময় ফারেক করে মসজিদে চলে যেতেন, শিখানোর জন্য মসজিদে চলে যেতেন. মসজিদে তিনি যখনই পুজতেন তখন গাছ শুরু হয়ে যেত, চতুর্দিকে মানুষকে ডাকা শুরু হয়ে যেত আর মানুষ আসত. কিছু সময়ের মধ্যে দেখা যেত যে 1000 মজবা হয়ে গেছে আর তিনি তাদেরকে সূরা ইউসুফের তালিম দিতেন. তো বলেন যে এই জন্য আমরা আমাদের যে জামাতগুলো বিভিন্ন দেশে যায়, হ্যাঁ বিভিন্ন দেশে সফর করে, যেখানে যায় ওইখানে মসজিদের মধ্যে তালিমের হালকা কায়েম করবে, মানুষকে মসজিদে দাওয়াত দিয়ে নিয়ে আসবে, মসজিদের মধ্যে যেন তালিমের হালকা কায়েম হয়, মসজিদের মধ্যে যেন ইমানি কথা হয়, ওরকম একটা পরিবেশ আর মাহল আমরা যে দেশে যাব ওই দেশে আমরা কায়েম করব. عبداللہ بن مسعود رضی اللہ تعالیٰ عنہ کوفہ کے وزیر بنا کر بھیجے گئے فاروقی دور میں، اور ان کا معمول تھا وزارت کے کاموں سے فارغ ہونے کے بعد سیدھے مسجد آتے ہیں اور وہاں بے شمار حلقے ہوتے ہیں، ایک ایک سے پوچھتے ہیں تیرا سبق کہاں تک پہنچ چکا ہے، کون سی آیت پر تیرا سبق ہے، وہ جہاں نشان اور انگلی رکھ کے بتاتا اس سے اگلی آیت کا سبق اسے سکھلا دیتے ہیں، بلکہ ایک آیت سکھلا دیں اور پھر فرماتے ہیں لئی خیر مما طلعت علی الشمس، لو یہ آیت لے لو سیکھ لو، یہ آسمان زمین سے زیادہ قیمتی ہیں. پھر اگلی آیت سکھلا دیں، پھر فرماتے ہیں لئی خیر مما طلعت علی الشمس، یہ آیت آسمان زمین کے بیچ میں جتنی چیزوں پر سورج کی کرنیں پڑتی ہیں ان سب سے افضل ہے. وہ صحابی وہ تابعی کہتے ہیں اس طرح ایک آیت اور اس کی فضیلت، اس طرح پورا کلام پاک ہمیں سکھلایا کرتے تھے. حضرت بصری رحمت اللہ، حضرت ابو موسیٰ اشعری رضی اللہ تعالیٰ عنہ بصرہ کے جامع مسجد میں اپنے حکومت کے تقاضوں سے فارغ ہو کر پہنچ جاتے ہیں. ابو رجاء الاوتاری بھی فرماتے ہیں کہ بصرہ کے جامع مسجد میں بے شمار حلقے ہوتے ہیں، ابو موسیٰ اشعری رضی اللہ تعالیٰ عنہ ایک ایک حلقے میں پہنچتے ہیں اور پہنچ کر کے انہیں قرآن سکھلاتے، صحیح بھی کراتے، یاد بھی کراتے. چنانچہ وہ کہتے ہیں میں نے انہی حلقوں میں بیٹھ کر ابو موسیٰ اشعری رضی اللہ تعالیٰ عنہ کے صحبت میں رہ کر سورہ اقرا کی پوری سورت میں نے سیکھی ہے. حضرت بصری رحمت اللہ علیہ فرماتے ہیں کہ میں بصرہ کی جامع مسجد میں جب بھی چلا جاتا تو دیکھتا کہ حضرات صحابہ اہتمام سے حلقے لگائے ہوئے رہا کرتے تھے. ایک مرتبہ پہنچا تو دیکھا وہاں حضرات صحابہ ایمانی مجلس سے لگا کر کے بیٹھے ہوئے ہیں اور اللہ تعالیٰ کی غیبی مددوں کے تذکرے کر رہے ہیں. میرے بھائیوں دوستوں بزرگوں، مولانا الیاس حضرت فرمایا کرتے تھے مسجد النبوی ماں کے درجے میں، دنیا بھر کی تمام مساجد وہ بیٹیوں کے درجے میں، اور ہمارا اس کام کا بنیادی مقصد ہے ان تمام مساجد کو مسجد النبوی کے نقشے پر اعمال کے اعتبار سے لانا ہے. بولیں گے صحابہ کرام کے معمول چلو جگہنے جائتے نوکھنے ترہ ایک مسجد مدد عمل کے زندہ کرتے، مسجد کے عمل دارے ترہ عبد کرتے،
حضرت عبداللہ بن مسعود رضی اللہ تعالیٰ عنہ تینی کوفار گورنر ہوئے گلین آج تینی شمائی فارق کرے تینی مسجد آشتین پرتی دین تینی مسجد شمائی دیتین آر ویخانے ایک ایک جن بکتی کے تینی سبق شکیتین ایک ایک تا آیات شکیتین ایک ایک بکتی کے زیگش کرتین تمہار سبق کن پر جنتو آستے کن آیات پر جنتو آستے بلے تارا داد دیا رکھ دو آر ویخان تکے سامنے سبق تار تکے نیتو تینی ایک تا آیات شکیتین آر وی آیات شکیا সাথে সাথে তার ফজিলত বলতেন লাহিয়া খাইরু মিম্মা তালাত আলাইহিস শাম যে তোমাকে আমি যে আয়াত শিখাইছি লও এই আয়াত শিখে লও এটা আসমান জমিনের মাঝখানে যত এই পৃথিবীর যত কিছু রয়ে গেছে তার থেকে উত্তম জিনিস আমি তোমাকে দান করলাম লও তুমি এই উত্তম জিনিসটা নিয়ে নাও বলো আয়াতটা শিখাইতেন আর এর সাথে ফজিলত বলতেন আর এরকম আরেকজনকে ধরতেন তাকে শিখাইতেন আবার তাকে বলতেন যে আয়াত লও এই আয়াত আমার থেকে শিখে নাও যে আয়াত হলো আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে যত নিয়ামত আর যত জিনিস আছে তার থেকে এটা হলো উত্তম এইভাবে আয়াতও শিখেছেন আর ফজিলত বয়ান করতেন বলেন যে এইভাবে করতে করতে কোরআন মজিদ তাদেরকে শিখেছেন তারা এক আয়াতের পর অন্য আয়াত তারা শিখতে থাকতেন আর তিনিও তাদেরকে শিখাইতে থাকতেন এক এক ব্যক্তি খোঁজ দিতেন আর এক এক ব্যক্তিকে আলাদা আলাদাভাবে তিনি শিখাইতেন এইভাবে শিখানোর এক মাহল মসজিদের মধ্যে ওনারা কায়েম করতেন তিনি বলেন যে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসরাতে গভর্নর ছিলেন আর ওইখানে তিনি মানুষকে শিখাইতেন মসজিদের মধ্যে হালকা কায়েম হইত আর মানুষ আসতো ওনার কাছে শিখত যে আবু মুসা লতারিদি বলেন যে আমি ওনার কাছ থেকে সূরা ইকরা শিখছি এক একটা আয়াত করে আমি ওনার কাছ থেকে শিখছি এরকম জরুরি জিনিসগুলো মানুষকে শিখাইতেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একবার গেলাম বসরার জামে মসজিদে আর দেখলাম যে সাহাবাই কেরাম ওনারা বিভিন্ন হালকা লাগাইয়া বসে আছেন বলে ওনারা ওইখানে হালকা লাগাইতেছেন আর এটাও দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের নসরতের কথা মদদের নসরতের কথা তারা আপোষে আলোচনা করতেছিলেন বলে এই ছিল ওনাদের অবস্থা যে যেখানে যাইতেন মসজিদের মধ্যে হালকা কায়েম করতেন আর মানুষকে দিন শিখাইতেন তালিম তাল্লুমের এক পরিবেশ শিখা শিখানোর এক পরিবেশ তারা ওইখানে কায়েম করতেন মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আজিজ সাথিও ইন সারে গশ্তো কা মেহনত কা খুলাসা ইয়ে কে উম্মত কো ফরাইজ কে আদা করনে পর লাকে খড়া করনা হে আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে دور میں کوئی بھی شخص دین اسلام میں داخل ہوتا مسجد آتا تو سب سے پہلے اسے وضو سکھلایا جاتا چنانچہ ایک مرتبہ آپ صلی اللہ علیہ وسلم خطبہ دے رہے اور حضرات صحابہ موجود ہیں لیکن ایک صاحب دین اسلام میں داخل ہو کر آپ کی خدمت میں حاضر ہونے کے لیے چلے حضرت ابو بکر رضی اللہ تعالیٰ عنہ نے دور سے دیکھ کر کے باہر نکل کر جا کر معانقہ کر کے ان کا استقبال کیا اور کہا کہ ہمیں پہلی آپ کے مسلمان ہونے کی خبر مل چکی ہے یہ سن کر انہوں نے کہا کہ مجھے معلوم ہے کہ اب نماز پڑھنی ہے لیکن مجھے وضو نہیں آتا مجھے وضو نہیں آتا چنانچہ صدیق اکبر رضی اللہ تعالیٰ عنہ انہیں لے کر بیٹھ گئے اور وضو سکھلانے لگے یہ ہے اصل ہماری بنیادی ذمہ داری کہ جب باہر محنت کر کے ہم مسجد میں لے کر کے لوگوں کو آویں اور کوئی مسجد آنے کے لیے تیار نہ ہو تو اسے مسجد کے فضائل سنائیں کہ اللہ رب العزت کتنے خوشی کا اظہار کرتے ہیں کہ اگر کوئی شخص گھر سے غائب اور پھر گھر واپس آ جائے تو جتنا گھر والوں کو بچاچت اور خوشی ہوتی ہے اس سے زیادہ مسجد آنے والے کو دیکھ کر اللہ تعالیٰ خوشی کا اظہار فرماتے ہیں اللہ کی رحمتیں دوڑ کر اسے گلے لگا لیتی ہیں ایک قدم اٹھانے پر اس کا ایک درجہ بلند ہوتا ہے نیکیاں لکھی جاتی ہیں گناہ معاف کر دیے جاتے ہیں مسجد کی طرف قدم اٹھانے والا اور اس کا قدم اگر اس کے پاؤں گرد آلود ہو جائیں تو اسے ایسی اجر ملتا ہے جیسے جہاد میں نکلنے کا اجر ملتا ہے یہ فضائل سنا کر کے مسجد میں لے کر آنا اور پھر وضو کی ضرورت ہو وضو کرائیں غسل کی حاجت ہو غسل بھی کروا دیں کپڑے بدلانے کی ضرورت ہو کپڑے بدلوا دیں اور اس وقت کا فریضہ اس سے ادا کروائیں یہ ہمارے کام کا بنیادی موضوع اور مقصد ہے بلند جامد محنت جیسا بنیادی مقصد সেটা হলো উম্মত কিভাবে ফরজ আদায় করার উপর উঠে যেতে পারে উম্মতের ফরজ আদায় করার যোগ্যতা এসে যায় ফরজ আদায় করাটা এটা সবাই যেন জানতে পারে
আর ওই কাজটা তারা করতে পারে, পুরো উম্মত যাদের উপর উঠতে পারে, আমাদের কাজের একটা বুনিয়াদি বাকসাদ। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেটা মামুল ছিল, যেটা নিয়ম ছিল, মানে কোন লোক মুসলমান হয়েছে, কোন লোক ঈমান আনছে, তো সর্বপ্রথম তাকে ফরজগুলো শেখানো হইতো, জরুরি জিনিসগুলো আগে তাকে শেখানো হইতো, যেটা আমলের জন্য তার জন্য খুব বেশি জরুরি। যেরকম অজু করা, এরকম নামাজ আদায় করা কিভাবে করবে, এগুলা তাদেরকে শেখানো হইতো, যেন ফরজগুলোকে আল্লাহর আহকামগুলোকে তারা আদায় করতে পারে। একবার এরকম মসজিদের মধ্যে আমল চলতেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে, মানে এই সময় একজন লোক আসছে, আর একজন লোক আইসা, গ্রাম্য লোক, সাধারণ লোক আইসা, সে বলতেছে যে আমি তো নামাজ আদায় করতে চাই, আমি তো আল্লাহর ইবাদত করতে চাই, কিন্তু আমার তো ওযু করার তরিকাই আমার জানা নাই, কিভাবে আমি করব। বলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাইর হলেন, আর একবারে তাকে ইস্তিকবাল করলেন, তার সাথে গলা মিলাইলেন, মোয়ানাকা করলেন। হ্যাঁ, খুব ইস্তিকবাল করার পরে নিজে গিয়ে তাকে পানি দিয়ে ওযু করাইলেন, আর ওযু তাকে শিখাইলেন। তো বলেন যে আমাদের এই কাজের দ্বারা এটা মকসাদ যে উম্মত ফরজের উপর আসে, যে উম্মত কিভাবে শিখতে পারে আর ওই ফরজগুলোকে আদায় করতে পারে, উম্মতকে এটার উপর উঠানো, এটা আমাদের একটা এই কাজের মধ্যে বুনিয়াদি মকসাদ। মানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শিখাইছেন। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা চাইতেছিলেন যে মানুষকে জরুরি জিনিস শিখানো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাজটা করলেন, তাকে এরকম শিখাইয়া দিলেন। মসজিদ কে আন্দর দো বুনিয়াদি হালকে হোঙ্গে। তো বলেন যে মানুষকে মানুষকে মসজিদে আনা, এরকম শিখানো, এটা বড় জরুরি। মানে মানুষ যখন মসজিদে আসে, কোন লোক মসজিদে আসতে সে কোন মাকাম হাসিল করে, কোন দরজা সে হাসিল করে। মানে একজন লোক হারায় গেছে, ওই হারানো লোকটা যদি ঘরে ফিরে আসে, তো ঘরওয়ালারা যেরকম খুশি হয়ে যায় হারানো লোকটা ঘরে ফিরে আসছে। তো বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম খুশি হয়ে যান যে আমার বান্দা আমার ঘরে ফিরে আসছে। তো মসজিদে আসা এত বড় ফজিলত রাখে। মানে মসজিদে কেউ যদি আসে, মানে মসজিদে আসার দ্বারা তার প্রতিটা কদমে এক একটা করে নেকি লেখা হয়, তার গুনাহ মাফ হয়, তার দরজা বুলন্দ হয়। মানে মসজিদে আসার যে ফজিলত গুলা, এই ফজিলত গুলা আমরা মানুষকে শোনাবো, আর মানুষকে আমরা প্রেয়ার করবো, আর মসজিদের মাহলে আমরা তাদেরকে নিয়ে আসবো। মসজিদ কে অন্দর আ যাবে আর ফরজা আদা করবানে, তো উসে তালিম কে হালকোমে বিঠায়ে, ঈমান কে হালকোমে বিঠায়ে, আর উসকে সাথ সাথ উসকা কলিমা ভি শুনে। এক এক ঈমান ওয়ালে কা কলিমা শুননা আর উসে দুরুস্ত করানা, ইয়ে তো বুনিয়াদি মৌজু হ্যায় হামারা। মোহল্লে কে আতরাফ মে কোই এসা শখস না হো কি জিসকা এক মরতবা হাম কলিমা না শুন লে, তাকে কল কিয়ামত মে হাম গওয়াহি দে সকে কিয়া হামনে ইসকা কলিমা শুনা হ্যায়। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক কি এসি হি জিকর কিয়া করতে থে। আপনে চাচা কে পাশ বৈঠ কে আখরি ওয়াক্ত আপনি ফরমায়া কি আপ আইস্তে সে এক মরতবা কলিমা পড় লে, তো মে কল কিয়ামত মে আপকে লিয়ে গওয়াহি দে দুঙ্গা। ইয়ে সুন্নত হ্যায়, আখরি দরজা হ্যায়, হমারে কাম কা মৌজু হ্যায় এক এক কা কলিমা সহি করানা। জরুরত পড় গই উসে ওযু সিখলা দে, আর নামাজ কে বুনিয়াদি ফরায়েজ আর নামাজ কে অন্দর কে বুনিয়াদি চিজে উসে সিখলা দেনা, সূরতে হ্যায় আত-তাহিয়াত হ্যায় আর উসকে সাথ সাথ আল্লাহ কে রাস্তে মে নিকলনে কি ইহতমাম সে তশকিল হো, দের কে লিয়ে, দূর কে লিয়ে, লম্বে ওয়াক্ত কে লিয়ে, আর মসজিদ কে অন্দর ওয়াক্ত দেনে কে লিয়ে উসকি তশকিল কি যায়, আর জো ওয়াক্ত দে দে উসকো ওসুল করকে উস ওয়াক্ত মে লানা, আর তীসরে মকসদ কে লিয়ে ওয়াক্ত বারি করনে কি আর আপনে বচ্চোকো মকাসিদ মে ভেজনে কি তশকিল করনা, আর চৌথি বাত আপনে ঘরো কে অন্দর পাঁচ আমাল কে সাথ তালিম কে হালকে লাগানে কি তশকিল। ये चार लाइन की तश्कील है इमाम के साथ मस्जिद में आने वाले हर सब की हमें करनी। बोले जे ये मानुष के हमरा मस्जिदे दावत दिए नहीं आसबो, और ले कारो यदि देखा जाए जे तार कपड़ परिवर्तन करते हैं সেটাও করায়া দিব, हां তার যে জরুরত আছে ওগুলোকে আমরা পুরা করব, ওজুর দরকার ওজুর ব্যবস্থা করব, গোসলের দরকার গোসলের ব্যবস্থা করব, মানে তার ফরজটা যেন আদায় হয় এটার জন্য আমরা তাদের সহযোগিতা করব। এভাবে সে ফরজ আদায় করার উপর উঠতে পারবে। বলেন যে এরপর মসজিদে আসার পরে, মসজিদে আসার পরে তার কালেমাটা শোনা, তার কালেমাটা শোনা, তার কালেমাটাকে সহি করে দেওয়া, এটা আমাদের জন্য খুব জরুরি। যেন আমরা
কাল কিয়ামতের দিন আমরা বলতে পারি যে আমরা তো এতটুকু করছি, এই কাজটা আমরা করছি, তার কালিমাটাকে আমরা সহি করে দিছি। এই জন্য এক এক ব্যক্তি আসলো, তার কালিমাটা আমরা শুনি। এটা তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই কাজ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন, চাচা আবু তালেবকে বলতেছেন আপনি একটু কালিমাটা পড়েন, আল্লাহ রসুল তার কালিমাটা একটু শুনতে চাইতেছেন, আপনি একটু কালিমাটা পড়েন, আমি আপনার জন্য সাক্ষ্য দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ এভাবে শুনতে চাইতেছেন, এই জন্য আমরাও শুনবো। মানে এটা তো একটা শূন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। এখন যে লোকগুলো মসজিদে আসলো, তাহলে তাদেরকে আমরা তালিমের হালকা নামাজ আদায় করাবো, তাকে তার ফরজ যেটা ওইটা আদায় করানোর হ্যাঁ আদায় করাবো। তারপর তাকে আমরা তালিমের হালকায় আমরা বসাবো, এবং মসজিদে তালিমের সাথে সাথে তাকে ঘরে তালিমের জন্য তৈরি করবো। পাঁচ আমলের সাথে যেন সে ঘরেও তালিম করে, এবং বাচ্চাদেরকে যেন মক্তবে পাঠায়, বাচ্চা তার বাচ্চাদের দিন শিখা দরকার, এই জন্য তাকে আমরা তৈরি করবো। হ্যাঁ সে যেন আওলাদদেরকে বাচ্চাদেরকে যেন মক্তবে পাঠায়, তারাও যেন দিন শিখতে পারে। মানে চারটা কাজ আমরা চারটা কাজের জন্য এবং আল্লাহ রাস্তায় বাইর হওয়ার জন্য তাকে আমরা তশকিল করবো। মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ ফরমায়া করতে থে কি সিরত মে গৌর করনে সে মালুম হোতা হ্যায় কি মসজিদ নববি কবি মকামি মুসলমান সে খালি নেই রহি, হর ওয়াক্ত হযরত সাহাবা মসজিদ কে আন্দর রাহা করতে থে। یہ دو گھنٹے ڈھائی گھنٹے کا مسئلہ ہی نہیں ہے، بلکہ جتنا وقت فارغ ہے مسلمان کا وہ مسجد کو دے دے۔ اس لیے آپ صلی اللہ علیہ وسلم کے زمانے میں جس طرح دن میں صحابہ مسجد میں رہتے اعمال میں مشغول، اسی طرح رات کے وقت میں بھی اعمال میں مشغول رہا کرتے تھے۔ بارہ ایسا ہوا کہ آپ صلی اللہ علیہ وسلم نے رات کے وقت آ کر کے دیکھا کہ مسجد کے اندر صحابہ مختلف اعمال میں لگے ہوئے ایسے جیسے دن کے وقت لگے ہوئے۔ بات یہ کہ رات کے وقت مسجد کے اعمال کے ذریعے ان لوگوں کے اللہ ہدایت کے فیصلے فرمائیں گے جو لوگ دن کے اعمال کے ذریعے سے ہدایت پر نہیں آ سکتے، اس کے لیے ڈبل اعمال کرنے پڑتے ہیں۔ حضرات صحابہ رضی اللہ عنہ اجمعین فتح مکہ کی رات میں رات بھر تسبیح میں، تحلیل میں اور قرآن مجید کی تلاوت میں، طواف میں اور ملتزم سے سمٹ کر دعا میں لگے رہے۔ یہ سارا منظر دیکھ کر رات بھر کا حضرت ہندہ اسلام میں داخل ہو گئی۔ جب ان سے پوچھا گیا اسلام میں داخل ہونے کی وجہ کیا ہے، تم تو بالکل تیار نہیں، اس نے کہا کہ آج کی رات اس چوکٹ پر اللہ کی ایسی عبادت کی گئی ہے کہ آج سے پہلے ایسی عبادت کبھی نہیں۔ معلوم ہوا کہ مسجدوں کے اندر دن کی طرح رات میں بھی اعمال میں مشغول رہنا یہ ایک ایک کے دل کے اندر ہدایت کے اترنے کا بنیادی اور یقینی سبب ہے۔ اس لیے اللہ کے راستے میں ہو، اپنے مقام پر ہو، ہمیں دن میں بھی مسجد کو آباد رکھنا اور رات کے وقت میں بھی اعمال کے ذریعے مساجد کو آباد رکھنا۔ بولیں گے یہ مسجد، مسجد مدے محنت کرا، مسجد کے آباد کرا، یہ تو دنیاوی اندر کاجنا۔ মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম ওনারা তো মসজিদকে সবসময় আবাদ করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় যাইতেন, দেখতেন, আর যখনই যাইতেন মসজিদে, দিনে হোক আর রাত্রে হোক, যখনই মসজিদে যাইতেন তখন দেখতেন যে সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে আছেন, সবাই আমলের মধ্যে আছেন, দিনেও মেহনত করতেছেন আর রাত্রে তারা ইবাদত করতেছেন, দোয়ার মধ্যে আছেন। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থাগুলোকে দেখতেন, বলেন যে সাহাবায়ে কেরাম তারা দিনেও মেহনত করতেন, রাত্রেও মেহনত করতেন। বলে দিনের মেহনতের দ্বারায়, দিনের মেহনতের দ্বারায় বলে অনেক মানুষ তো দিন রাস্তা পাইত, হেদায়ত পাইত। আবার কিছু লোক এমন ছিল যে দিনের মেহনতের দ্বারায় হ্যাঁ তারা হেদায়ত পায় নাই, কিন্তু রাত্রের দোয়া কান্নাকাটির দ্বারায়, রাত্রের আমলের দ্বারায়, রাত্রের রোনাজারির দ্বারায় তারা হেদায়ত পেয়ে গেছে। তো সাহাবায়ে কেরাম দিনেও আমল করতেন, রাত্রে আমল করতেন। বলেন যে হিন্দ বিনতে উতবা, সে তো বড় স্বপ্ন ছিল, হ্যাঁ দিনকে সে কবুল করত না, কিন্তু যখন মক্কা বিজয় হলো আর সাহাবাই কেরাম সারা রাত এভাবে আবাদত করলেন, দোয়া কান্নাকাটির মধ্যে মশগুল থাকলেন, তো হিন্দ বিনতে উতবা সে মুতাসির হয়ে গেল, সে প্রভাবিত হয়ে গেল, সে ইসলামকে কবুল করে নিল, মুসলমান হয়ে গেল। তো তাকে জিজ্ঞেস করা হলো, আরে তুমি তো ইনকার করতেছিলে, তুমি তো অস্বীকার করতেছিলে, এখন আবার তুমি কিভাবে ইসলামকে কবুল করছো? তো বলতেছে যে আজকে রাত্রে বাইতুল্লাহতে যে আমল হয়েছে,
আর কোনো দিয়ে যেরকম আমি হ্যাঁ দেখি নাই যে যেরকম তারা নামাজ পড়তেছিল যেরকম তারা জিকির ও দোয়া করতেছিল আর বাইতুল্লাহ তওয়াফ করতেছিল বলে এরকম আমল আমরা আমি কোনোদিন দেখি নাই ওই আমলের দ্বারা তার দিন মুতাসির হয়ে গেছে প্রভাবিত হয়ে গেছে আর সে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে তো বলেন যে আমাদের এই মেহনতের দ্বারা এটা চাওয়া হইতেছে হ্যাঁ যে মসজিদ দিনেও আবাদ হয় মসজিদ রাত্রে আবাদ হয় দিনে এরকম আমরা মেহনত করি রাত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করি মসজিদকে আমরা আবাদ করি হ্যাঁ মানে শুধু দুই আড়াই ঘন্টা এটার দ্বারা তো হবে না মানে আমাদেরকে তো পরিপূর্ণভাবে এরকম আবাদ করতে হবে যেরকম সাহাবায়ে কেরাম করতেন মানে এর দ্বারা ওই সমস্ত লোক হেদায়ত পাবে মানে যারা দিনের দিবা ভাগের মেহনতের দ্বারা যারা হেদায়ত পায় নাই মানে তাদের ভাগ্য হেদায়ত নসিব হবে তারাও হেদায়ত পেয়ে যাবে حضرت مولانا یوسف صاحب رحمت اللہ علیہ یہاں تک فرمایا کرتے تھے کہ جو آدمی جس دن جتنا بازار میں وقت گزار دے اتنا ہی وقت مسجد میں گزار دے اس ایمان کو صحیح کرنے کے لیے جو بازار میں بیٹھنے کی وجہ سے بگڑ چکا ہے یہ اصل بنیادی بات ہے آٹھ گھنٹے کی درخواست کی جاتی ہے اور جتنے ریٹائرمنٹ لوگ ہیں ان کے لیے تو بہت ہی آسان ہے کہ وہ اپنا وہی سارا وقت جو دفتروں کو دیا کرتے تھے اب وہ مسجدوں کو دے دیں وہ مسجدوں میں پڑے رہیں گے مسجد کے اندر رونق رہے گی اور لوگ ان کے پڑے رہنے کی وجہ سے مسجد کی طرف آتے چلے جائیں گے اور ہماری بنیادی ذمہ داری ہے کہ اپنے مساجد کے اندر جس طریقے سے یہ سارے اعمال ہیں ایسی حضور کے زمانے میں اہم ترین اور بنیادی عمل مسجد کا وہ مشورہ ہوا کرتا تھا ہر ایمان والے کے ذمہ ہے دین کے مٹنے کا غم اور دین کے مٹنے کی فکر اپنے اندر لینا اور اسے اپنے اندر پیدا کرنا مولانا الیاس صاحب رحمۃ اللہ علیہ فرمایا کرتے تھے کہ دین کے مٹنے کا غم لیے بغیر جو آدمی مر رہا وہ بدترین موت مر رہا اس لیے اس طرح مسجد نماز کی اجتماعی جگہ ہے اسی طریقے سے وہ مشورے کی بھی اجتماعی جگہ ہے ہر ایمان والے کو مشورے سے اس طرح جوڑنا جس طریقے سے اس کا تعلق نماز سے اس لیے نماز کی طرح اپنے مشوروں کو وسعت دینا ہے اور ہر ایمان والے کو مشورے میں لانا ہے تو بولیں گے حضرت بھائی یوسف صاحب رحمۃ اللہ علیہ کو بولتے ہیں کہ مانوس বাজারে যে সময়টা দিতেছে মার্কেটে তারা যে সময়টা ব্যবসা বাণিজ্য করতেছে ওইখানে সময় দিতেছে ওই সময়টা তারা যেন মসজিদের মধ্যে ওই পরিমাণ সময় যেন তারা মসজিদের মধ্যে দেয় তাহলে ওই বাজারের ওই খারাপি থেকে তারা বাঁচতে পারবে এরকম ভাবে যারা দপ্তরে আছে অফিস আদালতে কাজ করে মানে অফিস আদালতে তারা যে সময়টা দেয় ওই পরিমাণ সময় যেন তারা মসজিদে দেয় অফিস আদালতে আট ঘন্টা দিতেছে ওইরকম সময় চাওয়া হইতেছে যে মসজিদে যেন ওই সময়টা দেয় মানে তারা যখন মসজিদে আসবে এই যে অবসরপ্রাপ্ত লোকগুলা হ্যাঁ যোগ্যতাওয়ালা অবসরপ্রাপ্ত লোক তারা মানে এই লোকগুলো যখন মসজিদে আসবে আর মসজিদের মধ্যে তারা পড়বে পড়ে থাকবে তখন এ চারে মানুষের মধ্যে একটা আগ্রহ পয়দা হবে মসজিদের মধ্যে একটা হ্যাঁ একটা রৌনক পয়দা হবে একটা পরিবেশ সুন্দর এক পরিবেশ বনে যাবে মানুষ এরকম ভাবে আসতে থাকবে তাদের কাছে বলেন যে এইভাবে মসজিদকে আবাদ করা মসজিদের মধ্যে সময় বেশি ওই সময়টা দেওয়া যেটা আমরা বাহিরে দিতেছি আর হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথা বলতেন বলে উম্মতের ভাব উম্মতের ব্যাপারে চিন্তা ফিকির উম্মতের জন্য ব্যথা দিলে নিয়ে থাকা বলে যে ব্যক্তি উম্মতের জন্য ব্যথা নিয়ে ব্যথাঘাত দিনের মধ্যে পয়দা হলো না তার মৌত তো বদতরীন মৌত হবে একটা খারাপ মৌত হবে সেই জন্য মসজিদে সময় দেওয়া মসজিদকে আবাদ করা মানে মসজিদের মধ্যে ওরকম ভাবে আমরা যখন সময় দিব তখন মসজিদ আবাদ হবে আর মানুষ মসজিদের মধ্যে সময় দিবে আর মসজিদের মাহলটা সুন্দর হয়ে যাবে আর সাল্লাহ সাল্লাম কে জমানে মে আপকে মশোরে মে মুনাফিকিন ভি শরীক হুয়া করতে থে আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসে ভি রায় লিয়া করতে থে ইসলিয়ে جب تک ہم رائے نہیں لیں گے اس وقت تک ان کی فکروں کا استعمال صلاحیتوں کا استعمال ہم نہیں کر سکتے جس سے آپ رائے لیں گے اس کی صلاحیتوں کا استعمال دین پر ہو سکتا ہے جس سے رائے نہیں لیں گے اس کی صلاحیتوں کا استعمال دین پر نہیں ہو سکتا ہے اس لیے ہماری بنیادی ذمہ داری جس طریقے سے مسجد سے ہٹ کر نماز نہیں اسی طریقے سے مسجد سے ہٹ کر مشورہ نہیں جس طرح ایک مسجد کے اندر دو نمازیں نہیں اسی طرح ایک مسجد کے اندر دو مشورے نہیں جس طریقے سے
نماز کے اندر اجتماعیت ہے ایسے ہی مشورے میں اجتماعیت ہے اجتماعیت کے اندر نماز با جماعت کے لیے امام شرط ہے ایسے ہی ہمارے مشورے کے لیے بنیادی طور پر اجتماعیت کے لیے امیر بنیادی شرط ہے اور مشورے کے اندر رائے دینا ہے مشورے کے باہر رائے نہیں دینا جس طریقے سے لقمہ نماز کے اندر اور قرات کے دوران ہے اس کے بعد بھی نہیں اس کے پہلے بھی نہیں اسی طریقے سے ہم مشورے میں رائے ڈرتے ہوئے دین کا نفع اور فائدہ سامنے رکھ کر خالص اخلاص کے ساتھ رائے دیں جس طرح ڈرتے ہوئے ہم لقمہ دیتے ہیں لقمہ نہ تو امام کا حق ہے نہ مقتدی کا حق ہے بلکہ وہ نماز کا حق ہے ایسے ہی رائے یہ دین کا دعوت کا حق ہے نہ تو امیر کا حق ہے نہ مامور کا حق ہے تو بولیں گے مسجد المدے ہمارا جرکم بھابے ہلکا قائم کرو ایرکم مشورہ ہمارا مسجد المدے کرو امت درد اور فکر نہیں مشورہ کرا امت درد اور فکر بولے امتر بیپارے بیٹھا دلر مدد تھکے بولے یہ ابستہ ہمارا مشورہ کری اور یہ مشورہ مدد سبائی کے ہمارا جوڑا چیشتا کری مشورہ سمست مسلم کا کی بھابے مشورہ بستے پارے بولے مسلم کا جرکم مسجد آج سے نماز پڑھ এরকম সবাই উন্মতের জরদার ফিকির সবার মধ্যে আসে সবাই যেন এই কাজের মধ্যে হিসা দিতে পারে এই জন্য তাদেরকে নিয়ে আমরা মশওয়ারায় বসি আর আমরা মশওয়ারা করব এই মশওয়ারার জায়গা হলো মসজিদ মানে নামাজ যেরকম মসজিদের বাহিরে না এরকম মশওয়ারাও মসজিদের বাহিরে না নামাজ যেরকম জামাতের সাথে সবাই মিলে আমরা আদায় করি মশওয়ারা এরকম ভাবে সবাই মিলে আমরা করব মানে নামাজের মধ্যে আমরা যেরকম এহতমাম করি মশওয়ারার মধ্যে এরকম আমরা এহতমাম করব নামাজের জন্য যেরকম একজন ইমামের দরকার ওই মশওয়ারার জন্য একজন আমিরের দরকার একজন আমির থাকবেন নামাজ এটা খুবই যেটা জরুরি আমল এই যে নামাজ এই নামাজের মধ্যে যদি কোনো ভুল হয় ইমাম যদি কখনো কখনো ভুল করেন তখন মুক্তাদি লোকমা দেয় এই লোকমাটা নামাজের ভিতরে দিতে হয় এই লোকমাটা নামাজের বাহিরে দিলে চলে না যখন নামাজ চলতেছে কেরাত হইতেছে তার মধ্যে একটা ভুল হয়েছে ওই মুখটা দিয়ে লোকমা দিতে পারবে মানে বাহিরের লোক এখানে লোকমা দিতে পারবে না অর্থাৎ আমাদের মশওয়ারাটা ভিতরে সিফাতের উপর আসতে হবে ওই সিফাতের উপর আমাদের আসতে হবে মানে একটা মসজিদে যেরকম একটা নামাজ হয় একটা জামাত হয় ঠিক মসজিদের মধ্যে মশওয়ারাও একটা হবে মসজিদের মধ্যে দ্বিতীয় মশওয়ারা না এক মসজিদের মধ্যে যেরকম একটা জামাত নামাজ ওরকম এক মসজিদের মধ্যে একটা মশওয়ারা অর্থাৎ নামাজের সিফাতের সাথে আমাদের এই মশওয়ারা চলবে আমাদের এই মশওয়ারার মধ্যে এরকম দরদের সাথে রায় দিব যে আল্লাহ তাআলাকে ভয় করে রায় দিব এরকম বলে রায় দিব আমির সাহেবের সাথীদের কাছ থেকে রায় নিবে রায় যদি না নেওয়া হয় সাথীদের কাছ থেকে যদি রায় না নেওয়া হয় তাহলে সাথীদের যে যোগ্যতা ইস্তেদাদ এটার সহি ব্যবহার হবে না এটার সহি ইস্তেমাল হবে না পুরো সময় তাদের সময়টা ওরকম ভাবে কাজে লাগবে না এই জন্য তাদের কাছ থেকে রায় নেওয়া তারা নিজের ভিতর যে কথাটা আছে ওইটা তারা ওই মশওয়ারায় বলবে নামাজের মধ্যে যেরকম নামাজের ভিতরে ঠিক এখানেও মশওয়ারার ভিতরে সবকিছু হ্যাঁ কোনো জিনিস যদি দরকার হয় সেটা বলবে সেটাও মশওয়ারার মধ্যে তো মশওয়ারা বলা এহতেমামের সাথে করা আর মশওয়ারা বলেন যে এটা খুবই জরুরি আমল যেরকম নামাজের মধ্যে কিছু যদি প্রয়োজন হয় লোকমা দিতে হয় এই লোকমাটা না ইমামের হোক না মুক্তাদির হোক মানে এটা হলো নামাজের হোক ঠিক মশওয়ারার মধ্যে যেটা আমরা রায় দিতেছি এটা না আমিরের হোক না মামুরের হোক এটা হলো কাজের হোক হ্যাঁ ওই মশওয়ারার হোক এই জন্য মশওয়ারা কেউ সিফাতের সাথে আমরা করব আর এইভাবে আমরা মেহনত করব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মুনাফিকদের কাছ থেকেও শুনতেন হ্যাঁ তাদেরকেও নিয়ে চলতেন তাদেরও রায় নিতেন এই জন্য মশওয়ারার মধ্যে সবার রায় নেওয়া তাহলে রায় দিব তো তাদের ইস্তেদাদ কাজে লাগবে যোগ্যতা কাজে লাগবে আপনি রায় পর ইসরার না হো इसलिए कि राय पर इसरार की वजह से आदमी को इस तरह इज्तिमाइयत से अलग होना पड़ेगा जिस तरीके से लुकमा देने वाले को
اپنے لقمہ لینے پر اصرار اگر ہو گیا تو اسے نماز با جماعت سے الگ ہونا پڑے گا. اگر یوں کہہ دے میرا لقمہ امام نے نہیں لیا، میں رکوع میں نہیں جاؤں گا، سجدے میں نہیں جاؤں گا، تو اس کی تو نماز گئی، اسے نماز با جماعت سے الگ ہونا پڑے گا. اسی طریقے سے رائے پر اصرار کرنے والے کو جماعت سے پیچھے ہٹنا پڑے گا، کیونکہ یہ جو ہے اپنا حق سمجھنے کی علامت ہے، حالانکہ اپنا حق نہیں ہے. جس طرح رئیس المنافقین احد کے موقع پر اپنے رائے پر اڑا رہا اور وہ خود بھی ہٹا، اور جو پیچھے ہٹتا ہے مشورے سے وہ تنہا نہیں ہٹتا بلکہ اس کے ساتھ ایک بڑی جماعت ہٹ جاتی ہے. یہ اصل بنیادی بات. ہمارے یہاں تبلیغ میں کوئی احتجاج مظاہرے کا تصور نہیں. ہاں ایک ہی راستہ ہے تبلیغ کے اندر احتجاج اور مظاہرے کا، وہ ہے اپنا مشورہ الگ کرنا اور مشورے سے ہٹ جانا، یہ تبلیغ کے اندر مظاہرہ کہلاتا ہے. تو بولیں گے یہ مشورہ، مشورہ مدد ہمارا رائے دیں، تو رائے مدد کو اعتراض نہیں، یہ کہ رائے کے بار بار دوا مانانے جن کو چیشا کرا لیکن بھاوے ہمارا کرب نا جی رائے ہمارا دیا دیب اور جی کو ویکتی جدی رائے مدد اعتراض کرے، رائے مدد جدی اعتراض کرے بارمبار رائے دیتے تاکہ ایک پرچائے تاکہ مشورہ تھی آلو دیتے ہوئے جہاں سے نجے رائے اوپر دائتے تھک بے تو مشورہ تھی تاکہ آلو دیتے ہوئے جی رکم نماز مدد لکما جی لکما دیتے ہاں سے جدی لکما اوپر جمعے تھے ہمیں لکما دیتے امام صاحب کے نیتے ہوئے امام صاحب کے نیتے ہوئے تو امام صاحب تر لکما نہیں نہیں تو سے ایٹر اوپر جمعے آتے اور ہمیں آج امام صاحب ساتھ رکو کرو نا ہمیں آر ایک امام صاحب ساتھ سجدہ کرو نا تو جماعت تھی سے آلو ہو گل ওই জামাত জামাত আর সে নামাজ আদায় করতে পারলো না, যখন সে নিজের রায়ের উপর এফসার করলো অর্থাৎ আমার এটাই ইমাম সাহেবকে করতে হবে, এটার উপর যদি সে এসে যায় তাহলে তাকে যেরকম জামাত থেকে নামাজের জামাত থেকে আলো পেতে হবে ঠিক মশওয়ারার মধ্যে যদি নিজের রায়ের উপর এফসার করে যে আমার রায় নিতে হবে তাহলে সে ওই মশওয়ারার ওই মশওয়ারা থেকে তাকে আলো পেতে হবে, মশওয়ারার ওই জামাত থেকে তাকে আলো হয়ে যেতে হবে. বলেন যে যে রইস মুনাফিকুন মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুর মানে সে কি করছিল মানে সে তো এরকম একটা রায় দিয়েছিল যে রায়ের উপর ফয়সলা হয়নি, তো রায়ের উপর ফয়সলা না হওয়ার কারণে সে আর মানতে তৈরি না, সে মানতে তৈরি না, সে আলোক হয়ে গেল. মানে কেউ যদি মশওয়ারা থেকে আলোক হয়ে যায়, কেউ যদি জামাত থেকে আলোক হয় তখন সে একা আলোক হয় না, সে তো আরো অনেককে নিয়ে যায়, অনেককে নিয়ে সে এরকম ভাবে আলোক হয়ে যায়. তো বলুন আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুর সে তো এটাই করলো, নিজে গেল আবার অনেক লোককে সে নিয়ে গেল. এই জন্য এসরার নাই আমাদের এই কাজের মধ্যে. বলেন যে আমাদের এই কাজের মধ্যে কোনো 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 বাধা দেওয়া এরকম জিনিস আমাদের এই কাজের মধ্যে নাই, যে প্রতিবাদ বাধা এই সমস্ত জিনিস আমাদের এই কাজের মধ্যে নাই. মানে আমাদের এই কাজের মধ্যে মানে মশওয়ারা থেকে কেউ আলোক হয়ে গেল এটাই যেন সে প্রতিবাদ আর বাধার এটাই একটা যেন ভাষা, এটাই যেন একটা সুরত যে আমি মশওয়ারা থেকে আলোক হয়ে গেলাম. আমাদের কাজের মধ্যে তো এই সমস্ত জিনিস নাই. উম্মতকে হিদায়ত কে আসবাব মে সে তজকিয়ে কে আসবাব মে সে আমাল মে সে অহম তরিন ওর বুনিয়াদী সবব ওর আমল ও ঘরো কে অন্দর কুরআন কা হালকা ওর হাদিস কা হালকা হ্যায়. اللہ کا امر ہے ازواج مطہرات کو کہ اپنے گھروں میں قرآن اور حکمت کی باتوں کو خوب یاد رکھو. علماء نے لکھا ہے کہ خطاب اس کے اندر ازواج مطہرات کو ہے لیکن حکم قیامت تک کی عورتوں کے لیے عام ہے. قیامت تک آنے والی ایک ایک عورت اپنے گھر میں قرآن اور حدیث کی حلقے لگانے کی اللہ کی طرف سے براہ راست مامور اور مکلف ہے، اور اس پر اللہ رب العزت نے تربیت کی ضمانت اور کفالت اپنے ذمے لیے کہ میں خود ان لوگوں کی تربیت کروں گا، یعنی ان کے اندر جتنے بھی گناہ اور گناہوں کی گندگیاں آلودگیاں ہیں منکرات کے اثرات ہیں اسے دور کروں گا اور انہیں مکمل پاک کر دوں گا. انما یرید اللہ لیذہب عنکم الرجس اہل البیت ویطہرکم تطہیرا. کوئی بے شمار اعمال کرے اور کثرت سے کرے اس پر وہ تربیت اور تزکیہ نہیں ہے جو
قرآن کی ایک چھوٹی سی صورت لے کر گھر میں حلقے لگانے پر اللہ تربیت فرمائیں گے اور تزکیہ فرمائیں گے. اس لیے ہم سب کی اجتماعی ذمہ داری کے ذروں کے اندر یہ دونوں حلقے قائم کریں. بلو جو میری بہنوں کے مدے تربیت جنو تزکیہ جنو بلجا کے اتم جیتا تریجا منوش پبترتا ارجن کرار جنو زندگی کے ارکم بنانر جنو সেটা হলো ঘরের কোরআনের হালকা লাগানো, ঘরের মধ্যে কোরআনের তালিম, এটা তরবিয়তের জন্য, মানুষের জিন্দগিকে বানানোর জন্য, আর অন্যায় থেকে খারাপ থেকে বাঁচার জন্য, পবিত্রতা অর্জন করার জন্য একটা উত্তম তরিকা এটা যে ঘরে কোরআনের হালকা লাগায়. তাহলে আল্লাহ তালা যদিও আর জোয়াজের মুতাহারাতকে লক্ষ্য করে বলছেন, মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বিধিকে লক্ষ্য করে যদিও বলছেন যে আপনাদের ঘরের মধ্যে আল্লাহর কালাম এবং হেকমতের কথা আপনারা উজাগারা করেন, আপনারা বলুন, বলে যদি ওনাদের তো বলা হয়েছে কিন্তু হুকুম সবার জন্য, কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সবার জন্য এই হুকুম, সবার তজকিয়া সবার তরবিয়ত, মানে তাদের পবিত্রতা অর্জন করা আর গুনাহ থেকে পবিত্র হওয়া আর নেকি হাসিল করা, এই তরিকায় হাসিল হবে. এটা হলো তরবিয়তের তরিকা, এটা হলো তজকিয়ার পবিত্রতা অর্জন করার তরিকা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন ইন্নামা ইউরিদুল্লাহু ইউযহিবা আনকুম যিক্রা আলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা. হে নবী পরিবারের লোকজন, যে আল্লাহ তাআলা কি কইতেছেন যে গুনাহ, এ সমস্ত গুনাহ হইছে, অন্যায় হইছে, ওই সমস্ত অপবিত্র জিনিসগুলাকে আপনাদের থেকে দূর করতে চান আর আপনাদেরকে পবিত্র করতে চান. বলে এটা তো আল্লাহ তাআলার ওয়াদা, এটা সবার জন্য. বলে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেন এটার জামিন জামিন হয়ে যেতেছেন, নিজে যেন জামিন হইতেছেন, দায়িত্ব নিতেছেন যে তোমরা যদি এটা করো ঘরের মধ্যে কোরআনের আর এরকম ভাবে আল্লাহ তাআলার আল্লাহর কথা যদি তোমরা ঘরের মধ্যে যদি তোমরা বলো আর তালিম করো, তাহলে আমি নিজেই তোমাদেরকে পবিত্র করে দিব, ওই গুণাগুলাকে আমি দূর করে দিব এবং তোমাদের জিন্দগিকে আমি সুন্দর করে দিই. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে আপনি নবুয়ত কে মিল জানে কে বাদ সবসে পহলা কাম জিসে আপনি মেহনত শুরু ফরমাই ও ঘর কে অন্দর কি তালিম ওর কোরআন ও হাদিস কা হালকা হে. ইসলিয়ে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি নে উস ওয়াকিয়ে সে আপনি কিতাব صحیح بخاری کا آغاز فرمایا جس سے حضور اکرم صلی اللہ علیہ وسلم کی نبوت کی محنت کی شروعات ہوئی. جس عمل سے اللہ کے نبی صلی اللہ علیہ وسلم نے اپنی نبوت کی محنت کی شروعات فرمائی یعنی قرآن اور حدیث کا حلقہ, اسی سے امام بخاری علیہ الرحمٰن نے اپنی کتاب کی شروعات فرمائی, یہ بتلانے کے لیے کہ یہ نبوت کے اعمال میں سے کتنا اہم اور بنیادی عمل ہے. آپ صلی اللہ علیہ وسلم غار حرا سے وحی کے مل جانے کے بعد, آیات کے اتر جانے کے بعد سیدھے گھر آتے. روایت میں کہیں نہیں ملتا کہ آپ کسی اور کے پاس گئے تھے اور جا کر کے غار حرا میں جو کچھ پیش آیا اس کا قصہ سنایا ہو, بلکہ روایت میں یہی ملتا ہے, مورخین کا اس پر اتفاق ہے کہ حضرت خدیجہ کے پاس سیدھے آئے اور انہیں بتایا کہ جبریل امین نے کس طرح مجھے بیچا چھوڑا, قرآن پڑھنے کو کہا, تین مرتبہ ایسا ہوا اور اس کے بعد قرآن کی آیتیں پڑھ کر کے سنائی. ہم یہ واقعہ بخاری شریف کھول کے پڑھتے ہیں تو پھر کہتے ہیں کہ حدیث کا حلقہ چل رہا ہے, حدیث کا درس ہو رہا ہے. لیکن کیا اللہ کے نبی صلی اللہ علیہ وسلم کا غار حرا کا سارا واقعہ آ کر کے سنانا اور اسی دوران اقرا کی آیات پڑھ کے سنانا یہ گھر کے اندر حدیث کا حلقہ لگانا اور قرآن کا حلقہ لگانا نہیں ہے؟ میرے بھائیوں دوستو بزرگوں, اتنا قدیم اتنا پرانا عمل ہے اور آپ صلی اللہ علیہ وسلم کبھی تنہا تنہا ازواج مطہرات کو لے کر کے قرآن حدیث کے حلقے لیا کرتے, اور ایسا بھی ہوتا کہ اجتماعی طور پر تمام ازواج مطہرات گھر میں جتنے لوگ ہوتے ان سب کو اکٹھا کر کے آپ صلی اللہ علیہ وسلم حدیث کے حلقے لیا کرتے تھے. حضور صلی اللہ علیہ وسلم جب وہی پرابت ہوئے وہی لاب پڑلین تو اللہ رسول صلی اللہ علیہ وسلم আর সরাসরি ঘরে আসলেন আর ঘরে আসে তিনি ওই হালকা লাগাইলেন, ওই হাদিসের হালকা, কোরআনের হালকা ঘরের মধ্যে লাগাইলেন,
حضور صلی اللہ علیہ وسلم ওই কথাগুলো সবে শুনলেন কি কি ঘটনা ঘটছে হ্যাঁ তো বলেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহ তার কিতাবের শুরুতে ওই ঘটনা দিয়েই করছেন যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আয়েশা এরকম ঘরের মধ্যে শুনেছেন অর্থাৎ ওই হালকার কথা যে তালিমের হালকা ঘরের মধ্যে লেগে থাকে বলেন যে এই যে বুখারী শরীফের শুরুতে যে কথাগুলা আসছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আইসা শুনাইতেছেন যে আমাকে জিবরিল আলাইহিস সালাম আসছেন আইসা আমাকে পড়ার জন্য বলছেন আমি বললাম যে আমি তো পড়তে পারি না তখন তিনি আমাকে চেপে ধরলেন একবার দুইবার তিনবার আমাকে এভাবে চেপে ধরলেন এরপর আমি পড়লাম এই আয়াতগুলো আমি পড়লাম বলেন যে কোনো যদি কোনো দর্শে হ্যাঁ কোনো মাদ্রাসায় কোনো দর্শের মধ্যে যখন এই ঘটনাটা পড়া হতে থাকে তখন কি বলে দর্শে হাদিস চলতেছে দর্শে বুখারী চলতেছে ওই ঘটনাগুলো যখন বলা হতে থাকে কি বলে এখানে দর্শে হাদিস হইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে এসে বললেন ওইটা ওইটা কি সেরকম দর্শ না আর ঘরের মধ্যে তালিমের মধ্যে এই কথাগুলো যখন আসে এটা কি সেই দর্শ না এটাই তো সেই দর্শ আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে ওই তালিমের হালকা লাগাইতেছেন ওরানের হালকা লাগাইতেছেন তো বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যেভাবে মানে যা শুনতেন মানে যারে যারে হেরার থেকে যেটা শুনতেন যে জিনিসটা সামনে আসতো আল্লাহ রাসূল সরাসরি ঘরে এসে ওই জিনিসগুলো শুনাইতেন ওই কথাগুলো বলতেন এরকম পাওয়া যায় না যে আগে অন্য কারো কাছে গেছেন অন্য কাউকে শুনেছেন এরকম পাওয়া যায় না বরং পাওয়া যায় কি যে সরাসরি ঘরে আসছেন আর ঘরে আমাদের আম্মাজানদেরকে শুনেছেন তাহলে কখনো তো কখনো তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াজুল মুতাহারাতের মধ্যে থেকে পবিত্র বিবিগণ যারা ছিলেন আমাদের আম্মাজানগণ ছিলেন কোনো একজনকে নিয়ে বসছেন তাকে শুনেছেন তাকে শিখেছেন আবার কখনো সবাইকে নিয়ে বসতে সবাইকে শিখেছেন এই যে একটা এই যে একটা আমল মানে এটা আমাদের ঘরের মধ্যে প্রত্যেক ঘরের মধ্যে চালু করা প্রত্যেক ঘরের মধ্যে এই জিনিসটা চালু করা হ্যাঁ যে আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন مسلم شریف کی روایت ہے کہ آپ صلی اللہ علیہ وسلم کی خدمت میں ساری ازواج مطہرات بیٹھی ہوئی ہیں آپ نے فرمایا حضرت عائشہ رضی اللہ تعالی عنہ کی روایت ہے ان عائشہ رضی اللہ تعالی عنہ ام المؤمنین قالت قال رسول اللہ صلی اللہ علیہ وسلم اسرع کن بی لحاقا اطول کن یدا فقالت فکن تطاولن ایتهن اطول یدا قالت فكانت اطولنا يدا زينب رضي الله تعالى عنها لانها كانت تعمل بيدها وتصدق رواه مسلم کہ آپ نے فرمایا کہ میرے دنیا سے چلے جانے کے بعد تم نے سب سے جلد اور سب سے پہلے مجھ سے ملنے والی وہ بیوی ہوگی جس کا ہاتھ لمبا ہوگا حضرت عائشہ فرماتی ہے یہ سن کر ازواج مطہرات اپنے ہاتھ کی پیمائش کرنے لگیں کہ کس کا ہاتھ لمبا ہے بعد میں معلوم ہوا اس سے مراد یہ ہے کہ زیادہ صدقے کرنے والی چنانچہ پتہ چلا کہ سب سے زیادہ لمبی ہاتھ والی حضرت زینب نکلی اس لیے کہ وہ اپنے ہاتھ سے چمڑے کو دبا کر دے کر اسے فروخت کر کے اس سے حاصل ہونے والی آمدنی کو فقرا مساکین پر صدقہ کیا کرتی یہ ہے آپ علیہ الصلوۃ والسلام کا ازواج مطہرات کو لے کر اجتماعی تعلیم کرنا تو بولیں گے حضرت صلی اللہ علیہ وسلم اجتماعی بھاوے یہ تعلیم کرتے ہیں مسلم شریف کا رکھتا روایت جیتا ام المؤمنین حضرت عائشہ رضی اللہ تعالیٰ عنہ روایت کرتے سے اکبر حضور صلی اللہ علیہ وسلم ہمارے سبائی کے لیے بس لیں ام المؤمنین کے لیے بس لیں اور ارشد کو لینے کا تھا یہ اسرع کن الحاقا بی اطول کن یدا تو تمہارے مدد تھے کہ ہمارے نکٹے سب سے آگے ایک ویکتی آسبے ہمارے ساتھ ایک ویکتی سب سے ہاں سوار آگے ملتے ہوئے جار ہاتھ کا لمبا তাহলে সে আমার কাছে সবার আগে আসবে সবার আগে আমার সাথে মিলিত হবে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিস আমাদেরকে শুনাইলেন তখন আমরা এখন হাত মাপা শুরু করলাম তার হাত লম্বা যার হাত লম্বা সে আগে আল্লাহ রাসূলের সাথে মিলিত হবে তাহলে আমরা তো হাত মাপতে শুরু করলাম জাহিরি ভাবে যেটা কার হাত লম্বা মাপাপাপি শুরু হয়ে গেল আমাদের মধ্যে কিন্তু আমরা পরে গিয়ে বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার মাকসাদ এটা ছিল না যে জাহির ভাবে যেটা আমাদের হাত হ্যাঁ মানে কয় ইঞ্চি কতটুকু মানে ওইটা মকসদ ছিল না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মকসদ কি ছিল
বলে সে বেশি দানশীল বেশি দান করে পরে দেখা গেল যে হযরত যায়নব রাদি আল্লাহ তাআলা না বলে তিনি আগে গেছেন হ্যাঁ তো আমরা বুঝতে পারলাম যেটা তার উদ্দেশ্য ছিল কি বলে দানশীল হওয়া এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেমায়ী ভাবে বসতেন আর এভাবে তালিম করতেন مسلم شریف کی روایت حضرت عائشہ رضی اللہ تعالیٰ نے فرماتی ہے کہ ایک مرتبہ تو ازواج مطہرات 100% مکمل بیٹھی تھی ایک بھی اس میں غیر حاضر نہیں پھر بھی آپ صلی اللہ علیہ وسلم نے حضرت فاطمہ کو بلوایا کہ وہ بھی تعلیم کے حلقے میں شریک ہو جائیں یہ آپ کا اہتمام کہ اپنے گھر کی بیٹیوں کو بھی اہتمام سے شریک کرانا چنانچہ حضرت فاطمہ جب آئیں تو ہمیں یقین ہو گیا کہ فاطمہ ہی آ رہی کیوں اس لیے کہ ان کی چال میں اور اللہ کے نبی کی چال میں رسی برابر فرق نہیں ہوا کرتا تھا آپ اندازہ لگائیں جب حضرت فاطمہ رضی اللہ تعالیٰ نا چال میں چلن میں چلنے میں آپ کی اتنی بات کرتی تھی تو پھر آپ کے دیگر اعمال کے اندر یہ خواتین کتنی اتباع کیا کرتی تھی جب حضرت فاطمہ بھی آ گئیں تو آپ صلی اللہ علیہ وسلم نے انہیں دین اور حدیثیں سنانی شروع فرمائی اتنے میں حضرت فاطمہ کو قریب کر کے کان میں کچھ فرمایا کچھ حدیث سنائی اس سے وہ رو پڑی پھر قریب بلا کر کے آپ صلی اللہ علیہ وسلم نے ایک اور حدیث سنائی اس پر وہ ہنس پڑی آپ کا حلقہ ختم ہوا آپ اس کے تصیب لے گئے حضرت عائشہ کہنے لگی اے فاطمہ اللہ کے نبی صلی اللہ علیہ وسلم نے تیرے کان میں کیا کہا تھا ہمیں بھی بتلا دو ہمیں بھی سنا دو انہوں نے کہا کہ اللہ کے نبی کا راز ہے میں اسے فاش کرنا نہیں چاہتی آپ کا انتقال ہو گیا تو حضرت عائشہ نے حضرت فاطمہ سے کہا میرا جو حق تم پر ہے اس کا واسطہ دے کر میں کہتی ہوں اب وہ حدیث مجھے سنا دو چنانچہ انہوں نے کہا ہاں اب یہ راز کی بات نہیں رہی اب میں وہ حدیث ضرور سناؤں گی کہنے لگی اللہ کے نبی صلی اللہ علیہ وسلم نے پہلی مرتبہ مجھے بلا کر میرے کان میں جو سرگوشی کی اس کا خلاصہ یہ تھا کہ آپ نے فرمایا کہ جبرائیل امین ہر سال میرے ساتھ قرآن کا ایک مرتبہ دور کیا کرتے تھے اس سال دو مرتبہ دور کیا ہے یہ اس بات کی علامت ہے کہ میرے موت کا وقت قریب آ چکا ہے میرے جانے کا وقت قریب آ چکا ہے اصبری اتق اللہ واصبری کہ فاطمہ تقوی اختیار کرنا اور صبر کے ساتھ رہنا میں کل قیامت میں تمہارے لیے سلف بنوں گا پھر اس کو سن کر میں رونے لگی جو آپ نے پہلی مرتبہ دیکھا آپ نے پھر مجھے قریب کیا اور فرمایا کہ فاطمہ کیا تم اس بات پر راضی نہیں کہ کل قیامت میں جنت کی عورتوں کی تم سردار بنا دی جاؤ اس پر میں ہنس پڑی جس کو تم نے دوسری مرتبہ دیکھا یہ آپ صلی اللہ علیہ وسلم کا اہتمام اپنے ازواج مطہرات اپنے بنات مطہرات کو لے کر تعلیم کرنے کا میرے بھائیو دوستو بزرگو اس سے معلوم یہ ہوا کہ ہر ایمان والے کے ذمے مسجد کے حلقوں کے ساتھ ساتھ نبی کی اتباع میں اپنے گھر آ کر اپنے گھر والوں کو اپنے بچوں کو لے کر حلقہ لگانا یہ عین سنت اور تربیت کا بنیادی سبب اور ذریعہ ہے تو بلند جو مسلم شریف کے روایت ہے حضرت جو حضرت سے ایک بار حضور صلی اللہ علیہ وسلم گھر بسلیں امہ جان عائشہ رضی اللہ تعالیٰ عنہ ہاں انہیں بلند جو سبائی سلے ازواج مطہرات مدد আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি বিবিগণের মধ্যে থেকে কেউ অনুপস্থিত ছিলেন না সবাই ছিলেন মজলিসের মধ্যে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও ডাকলেন আমরা বুঝলাম যে হযরত ফাতিমা আসছেন কিভাবে আমরা বুঝলাম যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে চলা হাঁটা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুবহু অনুকরণে ছিল যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেন হাঁটতেন আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক ওইরকমই চলতেন ওনার হাঁটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম চলা আর হাঁটার মধ্যে যদি চলার মধ্যে আর হাঁটার মধ্যে এরকম অনুকরণ হয় তাহলে অন্যান্য যত সুন্নত আছে অন্যান্য যত কাজ আছে তার মধ্যে কিরকম অনুকরণ হতে পারে এই ছিল তাদের মধ্যে আল্লাহ রসুলের ইত্তেবা আল্লাহ রসুলের অনুকরণ এরকম ছিল রাজে ফাতেমা রাজি আল্লাহ তালা আসলেন আজ মুতাহারাত আমাদের আম্মা জানতো সবাই বসা তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনাইতে শুরু করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ শুনাইলেন হ্যাঁ শোনানোর পরে এরপরে হাজে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে একটু হ্যাঁ একটু কানে কানে একটা কথা বললেন হাজে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে যখন তিনি কানে কানে কথাটা বললেন
তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে শুরু করলেন। তিনি কাঁদতেছেন কাঁদতেছেন, একটু পরে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে নিকটে করে তার কানে কানে আরেকটু কথা বললে, তখন তিনি হাসলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই দৃশ্য দেখে হযরত ফাতিমাকে বলতেছেন, মজলিস খতম হলো, হযরত ফাতিমাকে বলতেছেন, হে ফাতিমা, তোমার উপর আমার যে হক, আমি ওই হকের দোহাই দিয়ে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাদিস তোমাকে বর্ণনা করছে ওটা তুমি আমাকে শোনাও, তুমি আমাকে এটা বলো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যে এটা তো আমি বলতে পারবো না, কারণ এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গোপন কথা, যেটা আমার কাছে বলছেন একটা ভেদ, এটা একটা রহস্য, একটা ভেদ, এটা তো প্রকাশ করা যাবে না। আম্মা জান চুপ হয়ে গেলেন, হ্যাঁ যে এটা তো প্রকাশ করা যাবে না, ঠিকই বলছে। আম্মা জান আর কিছু জিজ্ঞেস করলেন না। আর বলে এরপরে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন তিনি আবার আম্মা জান আবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার আনার কাছে গেলেন আর বলতেছেন, ফাতিমা এখন তো তুমি বলো। বলে হ্যাঁ এখন বলতে পারি, এখন সেটা আর ভেদ হিসাবে থাকে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, যখন আমি এটা আপনাকে শোনাবো সেটা হলো যে প্রথমবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিকটে করে যে কথাটা বললেন সেটা হলো, হে ফাতিমা শোনো, প্রতি বছর আগে জিবরিল আলাইহিস সালাম আসেন আর আমার সাথে একবার কোরআন মজিদ দাওয়াত করেন, একবার কোরআন মজিদ দাওয়াত করা অর্থাৎ শোনা শোনানো, যেটা একবার দাওয়াত করেন, আর এই বছর তিনি দুইবার আসছেন আমার সাথে দুইবার দাওয়াত করছেন, তো মনে হইতেছে আমার মৌতের সময় নিকট আইসে গেছে, আমার মৌতের সময় নিকট আইসে গেছে। হযরত ফাতিমা তো কাঁদতে শুরু করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছেন, হে ফাতিমা তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি সবর করো, সবর করবা, ধৈর্য ধরবা। হ্যাঁ বলে আমি তো তোমার আগে ওইরকম জান্নাতে তো তোমার আগে আমি থাকবো, তুমি আইসা মিলিত হয়ে যা। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে কথা বললেন, ফাতিমা শোনো, তুমি কি এটার উপর রাজি না যে জান্নাতের মহিলাদের সর্দার তুমি হয়ে যা? তো বললেন যে পরে যখন আবার আমাকে বললেন তখন আমি হাসলাম। বলে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেমাই ভাবে একটা তালিম দিতেছেন, সবাইকে নিয়ে পড়ছেন, নিজের ব্যক্তিকে দায়িত্ব নিচ্ছেন, বলে এটার দ্বারা কি বোঝায়? এটা আল্লাহ রাসূলের একটা শূন্য যে পরিবার পরিজন নিজের বিবি বাচ্চা যারা আছে বলে সবাইকে নিয়ে বসা, সবাইকে নিয়ে তালিম করা। বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করছেন এর মধ্যেই তো তরবিয়ত, তো বাচ্চাদের তরবিয়ত তো এটার মধ্যেই, হ্যাঁ যে সবাইকে নিয়ে বসবে, প্রত্যেক ব্যক্তির উপর এটা জরুরি যে তার বিবি বাচ্চাকে নিয়ে এভাবে সে তালিম করে, এর দ্বারা কি হবে? তরবিয়ত হবে, তারা দিন শিখতে পারবে। حضرت زینب رضی حضرت عائشہ رضی اللہ تعالی عنہ پر زنا کی تہمت لگ گئی، بیمار ہو گئی، اجازت لے کے اپنے مائکے چلی گئی، آپ صلی اللہ علیہ وسلم تشریف لے گئے عیادت کے لیے، آپ نے فرمایا عائشہ اللہ بڑے غفور رحیم ہے توبہ کر لو۔ وہ کہتی ہیں کہ مجھے معلوم تھا اگر میں توبہ کروں تب بھی میں بری ہوں، اللہ جانتے ہیں، اور توبہ نہ کروں تب بھی اللہ جانتے ہیں میں بری ہوں۔ اور وہ کہنے لگی کہ مجھے یقین تھا کہ اللہ رب العزت مجھے اس زنا کی تہمت سے بری فرمائیں گے، نجات دلائیں گے، لیکن اس بات کا یقین نہیں تھا کہ مجھ جیسی اتنی معمولی ایک عورت کی شان میں برات کی آیات نازل کرے جس کی تلاوت قیامت تک ہوتی رہے، اس بات کا یقین نہیں تھا۔ اللہ کی شان کہتی ہے کہ ابھی میں سوچ رہی تھی، اتنے میں اللہ کے نبی صلی اللہ علیہ وسلم پر وحی کے اترنے کے آثار ظاہر ہوئے، اور آپ نے فوراً مسکراتے ہوئے فرمایا عائشہ تمہیں خوشخبری ہو، اللہ تعالیٰ نے تمہاری برات میں پورا رکوع اتار دیا سورہ نور کا، اور آپ نے اسی وقت پورا رکوع پڑھ کر کے سنا دیا، پورا رکوع آپ نے پڑھ کے سنایا۔ کون کون ہے کہ گھر کے اندر حضرت عائشہ ہے بیوی، اور کون ہے ابو بکر، اور کون ہے ام رحمان، اسی وقت آپ نے پڑھ کے سنا دیا۔ یہ واقعہ فیہا ستہ کے اندر موجود ہے، واقعہ اس کے نام سے مشہور ہے، ہم اس کو پڑھ کے گزر جاتے ہیں لیکن کبھی خیال نہیں کرتے، یہ تو اپنے سسرال جا کے ساس سسر اور اپنی اہلیہ کو لے کر قرآن اور حدیث کے حلقے لگانے کا اعلیٰ نمونہ ہے۔ یہ اصل بنیادی سنت کیا، آپ صلی اللہ علیہ وسلم کہیں بھی تشریف لے جاتے لیکن خواتین کے ساتھ گھر کے اندر
رشتے داروں کو لے کر قرآن حدیث کے حلقے لگانے سے کبھی بھی آپ پیچھے نہیں ہٹا کر. تو بولیں گے نواز پتہ جگہ جہاں عائشہ رضی اللہ تعالیٰ عنہ اوپر جب تہمت لگانا ہلو اپباد لگانا ہلو اپباد لگانے پر حضرت عائشہ رضی اللہ تعالیٰ عنہ تین تو پریشان ہاں اپباد لگانا ہلو ایک پردائے تین ارکم نجر باپر باڑی سے چلے گلے باپر باڑی سے گلے کانا کاٹی کرتے سر ایمن ابستہ اسوستھ ہو گئے سر حضور صلی اللہ علیہ وسلم انہیں دیکھتے گئے سر حضور صلی اللہ علیہ وسلم انہیں دیکھتے گئے ایک کتا بولے یا عائشہ اللہ تعالیٰ تو غفور رحیم انہیں تو خماشیل انہیں تو دیا لو ارے تمہیں توبہ کرے لاؤ تم توبہ کرے لاؤ اللہ تعالیٰ تو خماشیل انہیں تو کھما کر دین اما جان بولیں جو ہمیں جانی جو ہمیں توبہ کر لو ہمیں اٹھا تھے کہ مکت جو دوش ہمارے اوپر چپن ہوتے تھے ہمیں توبہ کر لو اٹھا تھے کہ ہمیں مکت اور توبہ نہ کر لو ہمیں مکت اور اللہ تعالیٰ اوشی خبر اللہ تعالیٰ جناب تر نبیر مادمے ہمار اٹھا تھے کہ مکت ہوار کتھا اللہ تعالیٰ پرکاش کر دیبین بولے اٹھا تو ہمارے ایک دن چل اتنے ایک دن چل جو اللہ تعالیٰ خبر دیا دیبین নবীর সামনে আসল কথাটা জাহির করে দিবেন আমাকে দোষ আমার দোষ মুক্তিটা পরিষ্কার করে দিবেন এতটুকু আমার ইকিন ছিল কিন্তু আমি এটাই ইকিন করতে পারি নাই যে আমার জন্য আয়াত নাজিল হবে আমার ব্যাপারে আয়াত নাজিল হবে আর ওই আয়াত নাজিল করে আমার পবিত্রতা বয়ান করা হবে এতটুকু আমি ইকিন করতে পারি নাই হ্যাঁ তো আমি কি দেখলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হইতে শুরু করছে আর ওহী নাজিল হইছে ওহী নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এ আয়েশা আল্লাহ তাআলা তোমার পবিত্রতা বয়ান করে এক রুকুর মতো নাজিল করছেন এক রুকু আর তোমার পবিত্রতার উপর এটা নাজিল হয়েছে আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আয়াতগুলা ওই রুকু তেলাওয়াত করে শুনাইলেন পড়ে শুনাইলেন ওই ঘরে কারা ছিলেন ওই ঘরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ওই ঘরে উম্মে রুমান রাদি আল্লাহ তাআলা না ওনার আম্মা ওনার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আনহু ওই ঘরে ছিলেন তাদেরকে শুনাইলেন আমরা তো এটাকে একটা ঘটনা হিসেবে আমরা আমরা পড়ে যাই আমরা বলে যাই কি ইফকের ঘটনা ইফকের ঘটনা হিসেবে আমরা পড়ে চলে যাই কিন্তু আমরা গভীরভাবে চিন্তা করি না যে এর মধ্যে কি শিক্ষণীয় রয়ে গেছে এর মধ্যে বড় শিক্ষণীয় জিনিস হলো এটা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম নিজের ঘরে হালকা কায়েম করতেন তালিম দিতেন তার যে শ্বশুরালয়ে গিয়ে শ্বশুর শাশুড়ি এবং দিদিকে নিয়ে ওই তালিমের হালকা কায়েম করতেন আল্লাহ রসুলের ওই আয়াত বলা এটাই তো তালিম এটাই তো তালিমের হালকা মানে এই কথাটা আমরা গভীরভাবে চিন্তা করি না এর মধ্যে তো আমাদের শিক্ষা রয়ে গেছে মানে শ্বশুরালয়ে গিয়ে তালিমের হালকা কায়েম করা এরকম আত্মীয় স্বজনের কাছে গেলে ওইখানে তালিমের হালকা কায়েম করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যাইতেন সেখানে তো তিনি ওরকম মানুষকে ওই কথাগুলো হাদিসগুলো শুনাইতেন তো ওইখানে ওরকম তালিমের হালকা কায়েম করতেন তো ঠিক আমরাও ওইখান থেকে শিক্ষা নিব শ্বশুরালয় হোক আর এরকম আত্মীয় স্বজনের বাড়িতে হোক আমরাও সব জায়গায় ওই তালিমের হালকাকে কায়েম করবো সব জায়গায় যদি এরকম ভাবে তালিম চালো آپ صلی اللہ علیہ وسلم نے جس طرح قرآن حدیث کے حلقے سے گھر کے اندر تعلیم کے حلقے سے اپنی محنت اور اپنی نبوت کی محنت کا آغاز فرمایا اسی محنت کو کرتے ہوئے آپ دنیا سے تشریف لے گئے یہاں تک کہ اتنا اہتمام تھا کہ سکرات کے عالم میں بھی حضرت عائشہ کے ساتھ حدیث کا حلقہ لے سکرات کے عالم میں بھی حضرت عائشہ کے ساتھ حدیث کا حلقہ آپ صلی اللہ علیہ وسلم لے رہے ہیں موطا امام مالک کی روایت ہے موطا امام مالک کی روایت ہے حضرت عائشہ رضی اللہ تعالیٰ عنہ فرماتی ہیں کہ سکرات کے وقت آپ صلی اللہ علیہ وسلم کا سر مبارک میرے سینے پر تھا میرے نہر پر تھا اور آپ صلی اللہ علیہ وسلم یہ بار بار فرما رہے تھے اللہم اغفر لی وارحمنی اللہم در رفیق الاعلا کہتی ہیں کہ کسی بھی نبی کی موت اس سے پہلے نہیں آئی جب تک کہ انہیں اختیار نہ دیا گیا دنیا اور آخرت کے درمیان جب آپ صلی اللہ علیہ وسلم یہ پڑھنے لگے اللہم در رفیق الاعلا تو میں فوراً سمجھ گئی کہ آپ کو ابھی ابھی اختیار دیا گیا اور آپ نے آخرت کو چن لیا اور آپ ضرور دنیا سے جانے والے ہیں میرے بھائیوں دوست بزرگوں یہ واقعہ پڑھ کے ہم نکل جاتے ہیں لیکن کبھی ہم نے سوچا تک نہیں کہ یہ کون سا عمل تھا
اگر آپ صلی اللہ علیہ وسلم آخری وقت میں سکرات کے عالم میں حضرت عائشہ کے ساتھ اس طرح حلقہ نہ لیتے تو ہم تک یہ واقعہ اور اس کے اندر کی یہ دعا ہم تک نہ پہنچتی. اس لیے یہ سارا مجمع آج میرا دے کرے ابھی تک ہم سے اپنے گھروں میں آ کر قرآن حدیث کے حلقے لگانے میں کمی پوتا ہی ہوئی, اتنی بڑی سنت ہم سے چھوٹی رہی, اس پر ہم اللہ سے معافی مانگے. اب نیت آج میرا دے کریں روزانہ قرآن کا حلقہ, حدیث کا حلقہ, چھ صفات کے مذاکرے اور اس کے ساتھ ساتھ تفسیر کا اہتمام, اور اگلے دن کے تین عملوں کے مشورے کے ساتھ ہم تعلیم کے حلقوں کا اہتمام کریں گے اور انشاءاللہ پورے عالم کے اندر اس کی دعوت دیں. تو بولیں گے صلی اللہ علیہ وسلم جدھر تعلیم حلقہ دیے تیری گھرے نبوت پر پر جرکم عمل شروع کرتے ہیں ٹھیک آخری وقت ارکم تعلیم دیتے تھے آخری وقت تعلیم چلتے تھے যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ওই সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনার ঘরে ছিলেন. আম্মাজান বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাকরাতের অবস্থা চলতেছে, মৃত্যুর অবস্থা ওই অবস্থা চলতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির মুবারক আমার সিনার উপরে, আর এই অবস্থায় আমি শুনতেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার উপর রহম করো, اللهم اغفر لي وارحمني এবং আমাকে রফিক আলার সাথে তুমি মিলাইয়া দাও. তিনি বলেন যে যত নবী দুনিয়াতে আসছেন মৌতের আগে তাদেরকে এখতিয়ার দেওয়া হয়েছে, নবীদেরকে এখতিয়ার দেওয়া হয় তিনি কি পছন্দ করেন এই মুহূর্তে যাতে তিনি চান কিনা তাদেরকে এখতিয়ার দেওয়া হয়. যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে আমি এই কথাটা শুনলাম যে রফিক আলার সাথে মিলতে চান, আমি বুঝলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়াকে এখতিয়ার করে নিছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌতকে এখতিয়ার করে নিছেন, ওনাকে এখতিয়ার দেওয়া হয়েছে আর তিনি ওই মৌতকে এখতিয়ার করে নিছেন, এটা আমি বুঝতে পারলাম. তো তিনি বলেন যে এই যে হাদিসটা আমরা পাইলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসটা যে বললেন আর দোয়াটা আম্মা জান শুনছেন, আর আম্মা জানের কাছ থেকে আমরা পাইছি, তো মৌতের সময়ও তিনি আম্মা জানকে শুনাইতেছেন, আর এটা আম্মা জানকে শুনানো এটাই হলো কি ঘরের মধ্যে তালিম দেওয়া, অন্যকে শিখানো, ওই শিক্ষাটা আমরা পরবর্তীতে পাইলাম. এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু তার ওর দ্বারা ওই তালিমের দ্বারায় আর আখিরি অবস্থাটা ওই তালিমের দ্বারায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে خواتین کے مطالبے پر ایک دن ہفتے میں مقرر فرمایا اور اس میں خواتین کو جمع فرما کر ان کو دین کی باتیں سنائی. اور آپ صلی اللہ علیہ وسلم کے دنیا سے پردہ فرمانے کے بعد مدینہ طیبہ کے کسی گھر میں خواتین اہتمام سے جمع ہو جاتی اور ازواج مطہرات میں جو حیات ہوتی وہ ان میں جا کر دین کی باتیں فرمایا کرتی تھیں. حضرت مفتی محمود الحسن گنگوئی رحمۃ اللہ علیہ فرماتے ہیں اس سے معلوم یہ ہوا کہ عمومیت کے ساتھ خواتین میں دین داری اور دین کی طلب اور دین کا شعور پیدا کرنے کا یہ مسنون طریقہ ہے. اسی لیے ہماری بنیادی ذمہ داری ہے جس طریقے سے مردوں کے لیے اب سواری دو گز ہیں اسی طریقے سے خواتین کے لیے اب سواری تعلیم لازمی ہے. ہر محلے کے اندر اب سواری تعلیم کو قائم کرنا اور اس میں ایک ایک ایمان والے کو لا کر کے جوڑنا, چند مکانات کے بیچ میں ایک تعلیم کریں اور دو اشرے والی خواتین اور تین سہروزہ ایک ایک مرتبہ لگائی ہوئی بہنیں تیار کریں اور پھر چار عملوں کے ساتھ تعلیم کا اہتمام کریں. استقبال کتابی تعلیم ایک ہفتے منتخب سے, ایک ہفتے فضائل اعمال مع فضائل صدقات اور چھ صفات اور تذکیر, یہ دونوں عمل ایک بہن کے ذمے ہیں. غیر شادی شدہ بچی ہے اور سہروزہ یا اشرہ لگائے اس کے ذریعے سے کتابی تعلیم کرا سکتے, غیر شادی شدہ بچی اور تہروزہ یا عشرہ لگا اس کے ذریعے سم کتابی تعلیم بھی کروا سکتے ہیں. اور مہینے ڈیڑھ مہینے کے اندر اندر مردوں کا بیان اہتمام کے ساتھ ہو, اب تواری تعلیم کے ذریعے جو بھی تشکیل ہو اسے فوراً وصول کر کے اللہ کے راستے میں نقد روانہ کرنے کا اہتمام کیا جائے. اب تواری تعلیم کے اندر محلے کی تمام خواتین جڑیں, اس کے لیے ہفتے بھر دعوت چلانی چاہیے. مسجدوار جماعت کی بنیادی ذمہ داری ہے کہ پورے ہفتے اہتمام کے ساتھ تعلیم میں شرکت کی دعوت چلائیں.
اس طرح محلے محلے میں ہمیں افطاری تعلیم کو زندہ کرنا. تو تم بولتے چلو جو کتا جو بھائی ہمارے ماں بند گھر مدد تعلیم کربین ہم ماں بند کے لیے تعلیم کرو ওই ঘরের তালিমের মধ্যে আমাদের কিতাবি তালিম হবে, কিতাব থেকে বড় হবে, এরকম কোরআনের মস্ক হবে, সাইসিফাতের মুজাকারা হবে, আর ওইখানে তশকিল হবে, আর পরের দিনের জন্য আমরা মশওয়ারা করে নেব যে কে কিতাব পড়বে, কে সাইসিফাত বলবে, কে কোরআনের মস্ক পড়াবে, এই আমলগুলো আমরা করব. বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি মসজিদে সপ্তাহে একদিন কথা বলার জন্য জমা হওয়ার অনুমতি দিচ্ছেন, মসজিদে জমা হইতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে কথা বলতেন, হাদিস শরীফ তাদেরকে শুনাইতেন. হ্যাঁ, ওই সপ্তাহে যে তালিম যেটা বলে এটা তো ওই সুন্নত থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একদিন তাদেরকে হাদিস শুনাইতেন. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তখন তো আজাদ মুতাহারাত যারা ছিলেন, হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বিবিধানের মধ্যে যিনি জীবিত থাকতেন, তিনি যাইতেন, তিনিও তাদেরকে কিছু কথাবার্তা শুনাইতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যেগুলো শুনতেন এগুলা তাদেরকে শুনাইতেন. এটা একটা মুফতি মাহমুদুল হাসান গঙ্গোই রহমতুল্লাহ আলাইহি বলেন, যেটা একটা মানে তালিমের জন্য উম্মতের মামুনদের ইস্তেমাই ভাবে দিন শিখার জন্য একটা মসনুন তরিকা, একটা সুন্নত তরিকা এটা. আর যেরকম সপ্তাহে একদিন তাদের সামনে কোরআন হাদিসের কথা দিনের কথাবার্তা গুলো আসে, এটা একটা মুসলিম তরিকা. মুফতি মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাই এটাকে একটা সুন্দর তরিকা হিসেবে বলছেন. মোহতারাম মুস্তফা বলেন যে এই যে সপ্তাহবারী আমাদের তালিম,